Банде Гуру Пада Дандам Бхакта Винда Саманитам Шри Чайтанна Прабхум Банде Нитва Нанда Саходитам Шри Нанда Нанда Нанг Банде Радхика Чарно Дайам Гопи Жано Сама Юктам Винда Ванам Манохар Ванша Калпатару Васчаки Пасинд Бевача Патитананг Павуне Бхавишна Бибхьо Намо Намаха Мукам Кароти Вачаланг Пангунг Ланхайти Гирим Ятки Патамаханг Ванди Парамананда Мадава Бриндавай Тулсиде Бхай Пиявай Кешава Сача Шна Бхакти Паде Деви Сатта Ваттвай Намо Намаха Нараяна Намаскритта Наранчайва Наруттамам Девин Сарасватин Весам Тато Джайо Дир Шанкиртане Кришна Като Падеш Гаурия Патрашо Пракаса Нича Садануракта Гуру Бхакти Йокта Бхакти Прамадакха Джагод Баруня Дхейям Садаб Дхейям сада паривабхагна бхавишта духам Титхаспадам сива виринчанутам сараньям Бхитаттихам панутапал бхавадипутам Банде махапурушате чаранаравиндам Ятпад паллаванакха чандамани чатая Биспуриджи такима пигопа вадушва дарши Пурнану рагра сасагра сармуртихи Сарадхикама и кадам кипам кируси Шри Кришна Чайтанна Прабхунитананда Сиаддайта Гададхара Сивасади Гаура Бхакта Винда Шри Кришна Чайтанна Прабхунитананда Сиаддайта Гададхара Сивасади Гаура Бхакта Винда Харе Кришна Харе Кришна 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 Харе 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 Рама Харе Рама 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 Харе Аджану Ламбита Бхужо Канака Бодато Санкиртанай Капитару Камала Йотакшо Вишам Баро Диджаваро Джугадхарма Пало Банде Джагат Приякаро Каруна Бхатаро Харе Кришна Харе Кришна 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 Харе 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 Рам, Харе Рам, Рам Рам, Харе. Намами Ганге Тава Пада Панкаджам Сура Сурайр Бандито Дивья Рупам Бхуктин ча муктин ча дадаси нитьям Бхавану рупена сада наранам Ганга таранга рамания джата калапам Гаури нирантара бигуши табам бхагам Нараяно Прияманаṅга Мадапахарам Варанаси Пурапати Бхаджа Вишванатхам
Vagishajasu badane Lakshmir jasa cha bakshasi Jasyasthi de sambhir Vam nishinga maham bhaje Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Sansar Sindhu Tvarane Hidayam Yadisha Sankirtanam Ritarase Ramate Manoshe Premam budhau viharane jadi chitta viti Chaitanya chanda charane kuruta anuragam Chaitanya chanda charane kuruta anuragam Gauriya Goshtipati Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada janichen আমরা এই জগতে বেশি দিন থাকব না আমরা এই জগতে বেশি দিন থাকব না শীঘ্রই আমাদের চলে যেতে হবে এই জগৎ থেকে এই জগতে থাকাকালীন অবস্থায় আমাদের যে সমস্ত কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়কে পীড়িত করছে এই আশা আকাঙ্ক্ষায় দদ্দুল্যমান অবস্থায় আমাদের মন সন্নিগ্ধ হয়ে পড়ে রয়েছে গৌড়ীয় গোষ্ঠীপতি জানাচ্ছেন আমরা এই জগতে বেশি দিন থাকব না এই জগৎ থেকে আমাদের চলে যেতে হবে এই জগতে থাকাকালীন অবস্থায় আমাদের কি চাই এবং কি চাই না আমাদের কামনা বাসনা একটা ফাইনাল সেটেলমেন্ট হওয়া দরকার আমরা কি চাই আর কি চাই না তার একটা চূড়ান্ত ফাসলা হওয়া দরকার মূর্খের মতো একটা করে কামনা বাসনা আমাদের হৃদয়ে জাগরুক হবে আর আমাদেরকে অধিকতর বন্ধন দশায় নিয়ে যাবে এটা বুদ্ধিমানের কাজ হলো না এটাকে বুদ্ধিমান বলা হয় না কামনা বাসনাই আমাদের বন্ধনের মূল কারণ বলে জেনে রাখবেন যত জীবাত্মা আছেন এই জগতে যাদের কর্ম ফল অনুযায়ী জন্মগ্রহণ করতে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না তাদের কর্মফল থেকে কর্মফলের যে একটা প্রভাব সেখান থেকে না বেরোনো পর্যন্ত তাদের কোনো রেহাই নাই বুদ্ধিমান ব্যক্তি তাকেই বলা হয় বুদ্ধিমান ব্যক্তি তাকেই বলা হয় যিনি এই জগতে থাকাকালীন অবস্থায় চূড়ান্ত বিচার করে নেবেন এই জগৎটা অনিত্য এখান থেকে চলে যেতে হবে এমন কি ক্রিয়াকর্ম করলে পরে আমার বন্ধনের কারণ থাকবে না এরকম ধরনের বিচার যার হৃদয়েতে জাগরুক হয় তাকেই বলা হয়েছে বুদ্ধিমান জড়জগতের বিচারে অনেক শিক্ষিত ব্যক্তি আছেন যারা একে অপরকে বুদ্ধিমান বিচারবান বলে মনে করেন চৈতন্য মহাপ্রভু যারা নিজজন চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় যারা শিক্ষিত হয়েছেন তাদের কাছে এইসব কথাগুলো অকিঞ্চিতকর তারা এইসব কথা ধার ধারেন না ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতাতে উদ্ধবজি মহারাজের প্রশ্নেতে উত্তর দিয়েছিলেন উদ্ধবজি মহারাজ প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে প্রচুর প্রশ্ন সেগুলো আলোচনা করতে হয়তো এক বছর লাগতে পারে একটার পর একটা যদি আস্বাদনের পরিবেশ থাকে ভগবান শ্রীকৃষ্ণকে একটার পর একটা প্রশ্ন করছেন উদ্ধবজি মহারাজ কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিত্যধামে চলে যাবেন তার আগে শিক্ষা দিয়ে যাচ্ছেন তাকে আচার্য পদে অভিষিক্ত করে যাচ্ছেন
সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে যখন উদ্ধবজী মহারাজ প্রশ্ন করেছিলেন, প্রভু বাস্তবিক বুদ্ধিমান কে? জগতের লোক তো একে অপরকে বুদ্ধিমান বলে দাবি করে, কিন্তু বাস্তবিক বুদ্ধিমান কে? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিয়েছিলেন, এষা বুদ্ধিমতাম বুদ্ধি মনীষা চ মনীষীণম যত সত্যম অনৃতে নেহ মর্তে না আপনতি অমৃতম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, উদ্ধব আমি তাকেই বুদ্ধিমান বলি যিনি অনিত্য শরীর লাভ করার পর, এ মাত্র কয়েকদিনের শরীর লাভ করার পর যিনি বিচার করে স্থির করবেন কি করলে পরে আমি সেই অমৃত পাব, কি ক্রিয়াকর্ম আমি করব, কিভাবে আমি চলব যাতে সেই অমৃত পাব। অমৃত কথা তার মানে হলো যেটা আপনাকে মরতে দেবে না। বাস্তবিক পক্ষে সত্যি আমাদের জীবনে মৃত্যু বলে কিছু নাই, কোনো কথা কিন্তু নাই, কিন্তু আমরা মরি, এটা মরজগৎ। আমাদের একটা ফলস কনসেপশন আছে যে আমরা মরে যাই, বাস্তবিক পক্ষে আমরা মরি না, আমাদের দেহটা ছাড়তে হয়, যেটাকে গীতার প্রাইমারি শিক্ষা প্রারম্ভিক শিক্ষাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বাসাংশী জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নর অপরাণী, কাপড় যেমন ময়লা হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে, ছিঁড়ে গেলে আমরা সেই কাপড়কে ফেলে দিয়ে নতুন কাপড় ব্যবস্থা করি, ঠিক সেই রকম এই জড় শরীর কর্মফল অনুযায়ী এই আত্মা ভ্রাম্যমান অবস্থায় থাকে। ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, এসব কথা আলোচনা হওয়া দরকার। বাস্তবিক পক্ষে অমৃত কথাটার ধারণা জগতের লোকের কীরকম আছে, বিভিন্ন লোকের বিভিন্ন রকম থাকতে পারে। কেউ কেউ মনে করেন কুম্ভ মেলায় গিয়ে স্নান করলে পরে বোধহয় আমি অমৃত পেয়ে যাব, কেউ কেউ মনে করছেন আমি কুম্ভ মেলায় গিয়ে যদি আমি স্নান করি তাহলে আমি অমৃত পেয়ে যাব, সেখানে বলে যাচ্ছে। বাস্তবিক পক্ষে অমৃত ওটা নয়। ভগবান শ্রীকৃষ্ণ দশম স্কন্ধে এর উত্তর দিয়েছেন, মই ভক্তির হি ভূতানাম অমৃতত্বায় কল্পতে। অমৃত বললে তোমরা কোনটাকে ভাবো? আমার প্রতি যে ভক্তি জীবের, যেটা কোয়াইট ন্যাচারাল, এটা স্বাভাবিক ভক্তি হওয়া উচিত ছিল। গৌড়ীয় গোষ্ঠীপতি প্রভুপাদকে যখন প্রশ্ন করা হয়েছিল, হোয়াট ডু ইউ মিন বাই ভক্তি, ভক্তি কাকে বলে, আমরা একটা লাইনে শুনতে চাই, প্রভুপাদ শিক্ষিত সমাজকে একটা লাইনে উত্তর দিয়েছিলেন, ভক্তি ইজ আ ন্যাচারাল ফাংশন অফ ইয়ার সোল, তোমার আত্মার স্বাভাবিক যে বৃত্তি, এখন যেটা তোমার আত্মার স্বাভাবিক বৃত্তি নেই, অস্বাভাবিক বৃত্তি, যেটা মায়ার দ্বারা আকর্ষিত হয়ে, যে ভ্রাম্যমান অবস্থায় জীবাত্মা চলছে, সেটাকে বলা হয় উল্টো মায়ার রাস্তা। অমৃত বলা হয় জীবাত্মার স্বাভাবিক বৃত্তিকে। স্বাভাবিক বৃত্তির কথা বলতে গিয়ে অনেক কথা মনে পড়ে, যেমন জলের স্বাভাবিক বৃত্তি তারল্য, কিন্তু কেউ যদি জলকে সাবজিরো লেভেলে নিয়ে যায়, সেক্ষেত্রে সেই জল সলিডিফাই হয়ে যায়, কঠিন হয়ে যায়, হয়ে বরফ হয়ে যায়। কিন্তু বরফটা জলের কিন্তু নিত্য ধর্ম নয়, এটা বর্তমানে হয়ে গেছে। সেরকম সমস্ত জীবাত্মা, অনন্ত জীবাত্মা যে এই ব্রহ্মাণ্ডে রয়েছে, তাদের সবারই স্বাভাবিক বৃত্তি ছিল কৃষ্ণভক্তি, কিন্তু তারা কৃষ্ণভক্তি করতে পাচ্ছেন না, তার কারণ কৃষ্ণভক্তির রাস্তায় যাওয়ার মতো তাদের সামর্থ্য নাই। কৃষ্ণভক্তি কাকে বলে তাদের কাণ্ডজ্ঞান নাই,
তারা প্রত্যেকেই মাত্র এই সামান্য কয়েকদিনের জীবনে যে সমস্ত জড়সুখ আছে সেই সুখগুলো অনুসন্ধানের জন্য ব্যস্ত হয়ে রয়েছেন। কী করে জড়সুখ পাওয়া যাবে? কে বলছেন অর্থকরি সঞ্চয় করা ভালো? কেউ কেন আমাদের জীবনে সিকিউরিটি কী আছে? কেউ কেউ বলছেন এই সব ব্রাঞ্চে পড়াশোনা করলে অর্থনীতি ইকোনমিক্যাল লাইনে অনেক তোমার সুবিধে হবে, কিন্তু আমরা কাউর উপদেশ শুনতে রাজি নয়। আমরা জগতের কাউর উপদেশ শুনতে রাজি নয়, আমরা একমাত্র উপদেশ শুনতে রাজি আছি চৈতন্যের নিজজন যারা আছেন, যারা চৈতন্য শিক্ষায় শিক্ষিত আছেন, অপ্রাকৃত জগৎ থেকে এসছেন, তাদের শিক্ষা আমরা গ্রহণ করব, তাদের উপদেশ গ্রহণ করব। এই সম্বন্ধে প্রভুপাদ শিক্ষিত সমাজে অনেক কথা বলেছেন, ইফ আই সিক দ্য পাথ লিডিং টু দ্য অ্যাবসলিউট গুড দেন আই মাস্ট ইগনোর কাউন্টলেস ভয়েস অফ দ্য পপুলার উইজডম অ্যান্ড লিসন অনলি টু দ্যাট অফ দ্য রিয়ালাইজ সোল। এই কথাটার মানে হল যে যদি আমি অ্যাবসলিউটের পথে যেতে চাই, কালকে সকালবেলা এইসব আলোচনাগুলো হচ্ছিল, বিকেলেও আলোচনা হয়েছে, সঙ্গে সঙ্গে ওখান থেকে এসেই বসতে হয়েছে, সেখানে বলছেন যদি আমি অ্যাবসলিউটের পথে যেতে চাই অর্থাৎ নিত্য জগতে প্রবেশ করতে চাই, তাহলে এই জগতের কাউর উপদেশ আমার কার্যকরী হবে না, একমাত্র আমাকে সেই উপদেশ গ্রহণ করতে হবে যিনি ভগবানের নিজজন, যিনি বলতে পারেন কী করে আমার জীবনের সমস্ত সমস্যার সলিউশন হতে পারে, আমার শারীরিক অসুস্থতায় কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারি তাহলে আমার শরীর ভালো হলো, আমার বিদ্যার কোনো সমস্যা দেখা দিল আমি কোনো শিক্ষাবিদের কাছে পরামর্শ নিতে পারি, বিভিন্ন ব্যাপারে আমি বিভিন্ন কর্মে পলিটিক্যাল ব্যাপারে আমি কোনো উপদেশ নিতে পারি যদি আমি পলিটিক্যাল ব্যাপারে ফেলিওর হয়ে থাকি, কিন্তু বাস্তবিক পক্ষে আমাদের কোনো উপদেশের দরকার নাই, যেহেতু আমরা জেনে গেছি আমরা এই জগতে থাকব না, যেহেতু আমরা জেনে গেছি আমাদের জীবন অনিত্য, সেহেতু কৃষ্ণ বলছেন এইষা বুদ্ধিমতাম বুদ্ধি মনীষা চ মনীষীনাম যা সত্যম অনৃতে নেহম অর্থে না আপনতি অমৃতম, তিনি সেই অমৃত পাওয়ার জন্য ব্যস্ত হবেন, তার কথাই তার যিনি অমৃত পাওয়ার জন্য ব্যস্ত হবেন তিনি একমাত্র বাস্তবিক বুদ্ধিমান এবং তিনি নিশ্চিত পরিমাণে একথা জেনে রাখবেন তিনি সেই অপ্রাকৃতিক জগতের যে সমস্ত মেসেঞ্জার আছেন, বার্তাবহ সাধুগণ আছেন যারা ওই জগৎ থেকে এসছেন। কেন এই কথা আমি বারবার বলছি, বলছে অ্যাবসলিউটের কথা অ্যাবসলিউটের প্ল্যাটফর্মে না দাঁড়ালে পরে বলা যায় না, অ্যাবসলিউটের কথা অ্যাবসলিউটের কথা অ্যাবসলিউট অবস্থায় না উন্নীত হলে বলা যাবে না, বলা যায় না, বলার অভিনয় করা যায় কিন্তু অ্যাবসলিউটের কথা একমাত্র অ্যাবসলিউট প্ল্যাটফর্মে না দাঁড়ালে পরে বলা যাবে না, উচ্চারিত হবে না। এ প্রসঙ্গে শব্দব্রহ্মের কথা আমি কিছু স্পর্শ করব, চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, চৈতন্য মহাপ্রভুর অবদান এবং তার সম্বন্ধে প্রিলিমিনারি ব্যাকগ্রাউন্ড একটা তৈরি করা দরকার, নাহলে হঠাৎ কেউ কিছু বুঝবে না। বাস্তবিক পক্ষে বিচার করা দরকার যে সমস্ত শব্দগুলো এই জড়জগতে উৎপত্তি হচ্ছে এই জড়জগতেই তার বিলয় হবে, কিন্তু আমরা আমাদের প্রভুপাদ এই কথা জানাচ্ছেন যে যে ব্যক্তি অ্যাবসলিউটের প্ল্যাটফর্মে আছেন অপ্রাকৃতিক জগৎ থেকে এসছেন তার শ্রীমুখে আমাদের হরিকথা শুনতে হবে, অনর্গল হরিকথা শুনতে হবে, নন স্টপ হরিকথা শুনতে হবে, আমাদের কোনো হরিকথা কীর্তন এবং শ্রবণে যেন বিচ্ছেদ না উপস্থিত হয়, তাহলেই সেই গ্যাপিং সেই এন্ট্রেন্স দিয়ে মায়া ঢুকে পড়বে। আমার কথাটা বুঝতে হবে ভালো করে, হোয়াট আই মিন টু সে, আমি কী বলতে চাইছি। চৈতন্য মহাপ্রভুর শিক্ষাটা আমার মনে হয় গৌড়ীয় মঠের শিক্ষার প্রেক্ষাপটে আপনারা যদি জানেন আরও ভালো হয়। বলে কেন? বলে চৈতন্য মহাপ্রভুর শিক্ষাটা
চৈতন্য মহাপ্রভুর শিক্ষা বিভিন্ন জায়গায় সর্বগোস্বামীগণ বলেছেন, তার শিক্ষাষ্টকমী আছে, গোস্বামীগণ বিভিন্নভাবে বিস্তৃত ব্যাখ্যা করেছেন। আমার কাছে এই সমস্ত বিস্তৃত ব্যাখ্যার সময় নাই, কিন্তু আপনাদের কাছে কিছু সার বস্তু, মিতাঞ্চ সারঞ্চ বাগ্মিতা, আমাকে কিছু বলতে হবে, না বললে আমার এখানে আসাটাই বৃথা হয়ে যাবে। সেখানে প্রভুপাদ একটা কথা বলছেন, সেই কথাটা মেনে রাখবেন, বুঝে রাখবেন, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা। হয়তো আমার এই কথাতে অনেকের হৃদয়ে আলোড়ন সৃষ্টি হতে পারে, এভলিউশন সৃষ্টি হবে, রিয়াকশন হবে, কেন ইনি এইসব কথা বলছেন, কিন্তু আমি বলছি না, এই কথাগুলো আমি বলতে বাধ্য হয়েছি, যেহেতু আমি আপনাদের ভালোবাসি অন্তর থেকে, আমি আপনাদের চিটিং করতে চাই না, বঞ্চনা করতে চাই না, তাই জন্য অ্যাবসলিউটের কথা বলতে গিয়ে আমাকে প্রথমেই বলতে হচ্ছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ জানিয়েছেন যে আপনারা জেনে রাখবেন, ধর্মধ্বজীগণের ধর্ম আচরণ, মাইন্ড ইট, আমি কি বলতে চাইছি, ধর্মধ্বজীগণের ধর্ম আচরণ, ধর্মধ্বজীগণের ধর্ম আচরণ বদ্ধজীবকে আরও অধিকতর বদ্ধ দশায় লইয়া যায়। নাও থিঙ্ক অফ ইট, যদি একটু মগজে কিছু থাকে এবার চিন্তা করুন, ধর্মধ্বজীগণের ধর্ম আচরণ বদ্ধজীবকে আরও অধিকতর বদ্ধ দশায় লইয়া যায়। এর সলিউশন কি, আমি কি করে আপনাদের বাঁচাবো, আপনারা কেন আমাকে ডাকলেন আমি বুঝতে পারছি না, বোকা লোকগুলো আমাকে ডাকে, যারা জাগতিক বিচারে বুদ্ধিমান তারা আমাকে ডাকে না, ডাকলেই তো এই সব বলবো, কাজ মনে হয় আপনারা বুদ্ধিমান নয় তাই আমাকে ডেকেছেন, যাই হোক অপ্রাকৃত বুদ্ধিমান হতে পারেন। সেখানে বলছেন, ধর্মধ্বজীগণের ধর্ম আচরণ বদ্ধজীবকে আরও অধিকতর বদ্ধ দশায় লইয়া যায়। এ কথার মানে হল, যেসব আমার মতো সাধু যারা ধর্মের ধ্বজা ওড়াচ্ছেন, আমি ধর্ম আচরণ করি কিন্তু অন্তঃসার শূন্য, হৃদয়েতে কোনো অনুভব নাই, কোনো আচরণ নাই, কারণ আচরণহীন কথার কোনো মূল্য নাই, এ সময় এ প্রসঙ্গে আপনারা পূর্বপূর্ব প্রচুর হরিকথা আপনারা শুনে নেবেন, হাজার হাজার হরিকথা, সেখানে এইসব উত্তর পাবেন, এক কথা বারবার বলার সময় নাই, জীবন অত্যন্ত অল্প। সেখানে বলছেন যে যদি অপ্রাকৃত জগতে প্রবিষ্ট হতে চান, তাহলে সেক্ষেত্রে বাস্তবিক কথা হলো এই, আচরণশীল ব্যক্তির, যিনি সেই সব কথাগুলোকে অনুভব করেছেন, যিনি বাস্তবিক গুরুকৃপা পেয়েছেন, যিনি বাস্তবিক গুরু পরম্পরায় অবস্থিত রয়েছেন, এ প্রসঙ্গে কয়েকটা কথা আমি হিন্ট দেবো, যারা বুদ্ধিমান তারা হিন্দিতে একটা কথা আছে, সমঝদার আদমিকে লিয়ে সারা কাফি হ্যায়, আমি একটা ইঙ্গিত দেবো। সেখানে জীব গোস্বামী পাদ বলদেব বিদ্যাভূষণ বিশেষ করে বারবার বলছেন, নিরবকরা গুরু পরম্পরা, আপনাদের সেই গুরু পরম্পরায় অবস্থিত হতে হবে যে গুরু পরম্পরার মধ্যে কোনো কন্টিনিউটি, যে ব্যবচ্ছেদ যেন না থাকে, বিচ্ছেদ, অর্থাৎ গুরু পরম্পরার যে স্ট্রিম, আমি বলতে চাইছি যেমন গঙ্গা প্রবাহিত হচ্ছে, গঙ্গা প্রবাহের মধ্যে কোনো বিচ্ছেদ হওয়া উচিত নয়, নেই, গঙ্গা প্রবাহিত হচ্ছে অনর্গল, সেরকম গুরু পরম্পরা মানে কৃষ্ণ হইতে চতুর্মুখ হয় কৃষ্ণ সেবনমুখ, ব্রহ্মা হইতে নারদের মূর্তি, নারদ হইতে ব্যাস, মধ্যকয় ব্যাস, এইভাবে প্রভুপাদ দেখিয়েছেন ভাগবত পরম্পরা, প্রথমে তিনি হাফ ওয়ে অর্ধেক রাস্তা গুরু পরম্পরা দেখিয়েছেন, তারপর ভাগবত পরম্পরা দেখিয়েছেন বলে এটাকে তিনি একটা অভিনব বিজ্ঞানভিত্তিক রাস্তা দেখিয়েছেন। তিনি প্রমাণ করতে চেয়েছেন অনেক সময় গুরু পরম্পরার যে রাস্তা তাতে বিঘ্ন উপস্থিত হয়, বর্তমান যিনি আচার্য আছেন হয়তো তিনি অধঃপতিত হয়েছেন, অর্থাৎ তার থেকে যারা দীক্ষা নিচ্ছেন তার কোনো শক্তি আসবে না, বোঝা গেল কি বললাম। সে অবস্থায় প্রভুপাদ এক ব্যবস্থা করেছেন, সেটাকে বলা হয় ভাগবত পরম্পরা, গুরু পরম্পরা এবং ভাগবত পরম্পরা, এটাকে সুন্দরভাবে তিনি বিজ্ঞান ভিত্তিভাবে সমন্বয় করে দেখিয়েছেন এইভাবে জীব কিভাবে ভাগবত পরম্পরার রাস্তায় চলতে পারবে। ভাগবত পরম্পরা মোর সাইন্টিফিক, বিজ্ঞান ভিত্তিক, এ কথা আমি পরে যদি কোনো দিন সময় হয় আমি আলোচনা করতে পারবো, এখন আলোচনার সময় হবে না। সেখানে বলছেন
যো বক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতি য, যো বক্তি, বক্তি মানে বলে, সংস্কৃত যারা পড়েছেন তারা, ব্যক্তি নয়, ব্যক্তি বলছি না, যো বক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতি য তৌ উভৌ ব্রজতঃ নিরয়ম কালম অক্ষয়ম, যে ব্যক্তি শাস্ত্রবিরুদ্ধ কথা বলছেন এবং আচরণ করছেন না তার শ্রীমুখে যারা হরিকথা শুনবেন তারা এবং যিনি হরিকথা বলছেন সবাইকে অনন্তকালের জন্য নরকে যেতে হবে, এই কথাটা শাস্ত্রে বলছেন। এটা আমার কথা নয়, এটাতে রাগ করার কিছু নেই। সেই জন্য শাস্ত্রে আলোচনার মাধ্যমে দেখা যাচ্ছে যে যিনি আচরণ ছাড়া হরিকথা বলছেন সে হরিকথাটা বাস্তবিক হরিকথার মতো মনে হলো সেটা বাস্তবিক হরিকথা নয়। সেখানে নিরবচ্ছিন্নভাবে আপনাদের হরিকথা কীর্তন এবং শ্রবণের কথা আমি অনুরোধ জানাচ্ছি। চৈতন্য মহাপ্রভু এই কথাই বলেছেন, এই কথা আমি পরে প্রসঙ্গ আসছি। প্রথমেই আলোচনা হলো যে এই জগতে অপ্রাকৃত শব্দব্রহ্মকে অনুভব করার মতো ব্যক্তি খুবই বিরল। এই জগতে অপ্রাকৃত শব্দব্রহ্ম কোনটা আর প্রাকৃত শব্দ কোনটা এটাকে অনুভব করা খুবই মুশকিল। তবে একটা কথা আমি শিখিয়ে দিই, যেটা আমি শিক্ষা করেছি ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের থেকে, গুরুবর্গের থেকে, পরম পূজ্য কেশব গোস্বামী মহারাজ আদি, শ্রীধর গোস্বামী মা, ভক্তিবিনোদ পুরী গোস্বামী মহারাজ এদের থেকে, এই কথাটা আমি কন্টিনিউয়াসলি বারবার এই কথাটা শুনতে বাধ্য হয়েছি এবং শুনে হৃদয়তে অনুভব করতে চেষ্টা করেছি। সেটা হলো প্রভুপাদের একটা উপদেশ, এই কথা যদি আপনারা মেনে নেন আপনাদের জীবনে কোনো দিন কোনো বিপদ হতে পারবে না। এটা আমি ব্যাসাসন বলে প্রতিজ্ঞা করে গেলাম। সেটা কি? এরা হচ্ছে প্রভুপাদ বারবার বলছেন আপনারা ভক্তিবিনোদ ধারার সঙ্গে অভক্তিবিনোদ ধারার পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করুন। কি বুঝলেন? বাংলাতে এমএ থাকতে পারেন এখানে। কি বুঝলেন কথাটার মানে? আপনারা ভক্তিবিনোদ ধারার সঙ্গে অভক্তিবিনোদ ধারার পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করুন, তাহলে আপনাদের বঞ্চক দলে প্রবিষ্ট হয়ে আপনাদের জীবনে সর্বস্ব খোয়াতে হবে না। বোঝা গেল কি বললাম? আপনারা সর্বস্ব খুইয়ে বসে রয়েছেন, বাস্তবিক পক্ষে সেই শক্তিটা পাচ্ছেন না, কিন্তু শক্তি পাওয়ার কথা ছিল। কেন রোজ আপনি কৃষ্ণ হইতে চতুর্মুখ এই কথাটা কীর্তন করছেন কিন্তু শক্তি পাচ্ছেন না? যে কথাটা বলতে গিয়ে আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে বাধ্য হলাম, বলদেব বিশ্ব বিদ্যাভূষণ বলছেন নীরব করা গুরু পরম্পরা। বলদেব বিদ্যা বারবার বলছেন প্রমেয় রত্নাবলী আদি বিভিন্ন গ্রন্থে, গুরু পরম্পরা যেন খুব, গুরু পরম্পরা যেন কোনো ভেজাল না থাকে। কথাটা বোঝা গেল কি বললাম? গুরু পরম্পরায় কোনো যেন ভেজাল না থাকে। যদি গুরু পরম্পরায় ভেজাল ঢুকে যায় তাহলে তার কাছ থেকে যে মন্ত্রগুলো আমরা পারবো সেগুলো মৃত মন্ত্র, সে মন্ত্রে কোনো জীবন থাকবে না, শক্তি থাকবে না। এখন আমি চৈতন্য মহাপ্রভুর অবদান, তার যে কৃপা করুণা শিক্ষা কিঞ্চিত স্পর্শ করব মাত্র, কিন্তু অনন্ত সাগর। সেখানে বলতে গিয়ে প্রথমেই আমি উচ্চারণ করব যে আপনাদের মধ্যে যারা দিনের পর দিন গৃহমেধা বৃদ্ধি করে চলেছেন তাদেরকে আমি ওয়ার্নিং দিচ্ছি, তাদের জন্য আমি ওয়ার্নিং দিচ্ছি, যারা এমনকি আমার মতো সন্ন্যাস বেশে পরমহংস বেশে কিংবা সন্ন্যাস বেশে কিংবা ব্রহ্মচর্য বেশে অন্তরেতে সংসার বৃদ্ধি করে চলেছেন তাদের জন্য প্রভুপাদ দুটো কথা প্রায়ই বলতেন, যে দুটো জিনিস আপনারা মনে রাখবেন, একটা হচ্ছে সংকীর্তন মেধা, একটা হচ্ছে সংকীর্তন মেধা, একটা হচ্ছে সংসার মেধা, গৃহমেধা। এই দুটো শব্দ ভালো করে বোঝবার চেষ্টা করুন। গৃহমেধা মানে হলো অন্তরেতে অন্তরেতে বিষয় আকর্ষণ বৃদ্ধি করা। গৃহমেধা আমাদের যে মেধা আছে ইন্টেলেকচুয়ালিটি, আমাদের যে মেধা আছে অপ্রাকৃত বুদ্ধি, সাধুগুরু বৈষ্ণবের অপ্রাকৃত বিচার বুদ্ধি থাকে। কারণ প্রাকৃত বুদ্ধি যদি আপনার থাকে সেটাকেও জগতে বহুমানন করতে পারে কিন্তু অপ্রাকৃত জগতে লাগবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মন বুদ্ধি চিত্ত,
ভগবান গীতাতে বলে দিয়েছেন যে ক্ষিতি অপ তেজ মরুদ ব্রহ্ম ইত্যাদি যা কিছু আছে মন বুদ্ধি চিত্ত অহংকারী গুজল প্রকৃতির অষ্টধা আট প্রকার প্রকৃতি অল দোজ আর মেটেরিয়াল এগুলো সব কিন্তু প্রাকৃত এগুলো কিন্তু অপ্রাকৃত নয় অর্থাৎ আমি বলতে চাইছি চৈতন্য মহাপ্রভু শিক্ষার প্রারম্ভিকতা ইন্ডিকেশন সেটা হচ্ছে আপনাকে আপনাকে সদ্গুরু বৈষ্ণবের আশ্রয়ে নিষ্কপটভাবে ভজন করতে করতে সে অবস্থায় উঠতে হবে ক্ষিতি অপ তেজ মরুদ বোম ইত্যাদি যা কিছু আছে এই সব কিছু মন বুদ্ধি চিত্ত এগুলো সমস্ত এগুলো প্রাকৃত এগুলো মেটেরিয়াল কিছু মেটেরিয়াল অবজেক্ট ট্যাঞ্জেবল আপনারা স্পর্শ এটা মেটেরিয়াল অবজেক্ট আমি স্পর্শ করছি কিছু কিছু মেটেরিয়াল অবজেক্ট হচ্ছে ফাইন ফর্মেতে মনে থাকে এই কথাগুলো সাধারণ ব্যক্তি বুঝতে অসুবিধা হতে পারে মনের মধ্যে যে বিষয়গুলো থাকে সেগুলো বাইরের লোক বুঝতে পারে না আপনার ভেতরে যে এত বিষয় প্রবিষ্ট হয়ে রয়েছে বাইরের লোক বুঝতে পারবে না কিন্তু সাধুগুরু বৈষ্ণব বুঝতে পারবে এটাও কিন্তু ম্যাটার যেমন স্পেসের মধ্যে আকাশের মধ্যে যত স্টার প্ল্যানেট সব রয়েছে অনন্ত ব্রহ্মাণ্ডে যা আকাশে কত চাঁদ তারা সমস্ত রয়েছে সব সমস্ত সাসপেন্ডেড অবস্থায় যেমন জলের মধ্যে সাসপেনশন থাকে তাই তো আপনারা ফিল্টার করেন জল সাসপেনশন সেরকম মনের মধ্যে মনকে বলা হয় ইথার এটা বলে ইথার ইথার বলা হয় অর্থাৎ এটাকে বলে আকাশ এটাতে যেমন বিষয়বস্তু ঝুলছে প্রচুর সেরকম মনের মধ্যে যে সমস্ত বিষয়গুলো থাকে সেগুলো ফাইন ফর্মে থাকে বোঝা গেল না এটাকে যেমন মোটা ফর্মে দেখা যাচ্ছে এটা বস্তুটা দেখলাম কিন্তু মনের মধ্যে যে বিষয়গুলো যে দেখা যাচ্ছে না ওইগুলো আরও ডেঞ্জারাস অর্থাৎ বলতে চাইছি যে বাস্তবিক পক্ষে প্রভুপাদ বলতে চাইতেন গৃহমেধা তোমাদের যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে অনন্তকালে তোমাদের ভগবত প্রাপ্তির ব্যাঘাত হতে পারে কেন পুনরপি জননাম পুনরপি মরণাম পুনরতি মাতৃ জঠরে যেটা শঙ্করাচার্যের কালকেও বলছিলাম সকালবেলা এরা ছিল পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি মাতৃ জঠরে শয়নম এইভাবে চলবে অনন্তকাল চলছে মৃত্যু এবং জন্মের এর কোনো বিরাম নাই সেখানে প্রারম্ভিকভাবে প্রভুপাদ আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছেন সাবধান করে দিচ্ছেন আপনাদের মধ্যে সবসময় চিন্তা করবেন আপনাদের মধ্যে গৃহমেধা বৃদ্ধি পাচ্ছে নাকি সংকীর্তন মেধা কথাটার মানে বোঝবার চেষ্টা করুন সংকীর্তন মেধা বৃদ্ধি পাওয়া মানে হল যে কথাটা যে শ্লোকটা দিয়ে আমি শুরু করেছিলাম সংসার সিন্ধুত্তরণে হৃদয়ম যদি সাধ সংকীর্তনামৃত রসে রমতে মনোচ্ছেদ প্রেমাম বুধো বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম এখানেও এই উপদেশ করছেন যদি সংকীর্তন মেধা বৃদ্ধি পায় অর্থাৎ আমার রন্দে রন্দে প্রতিটা লোমকূপ থেকে হরিকথা হরিকীর্তন হচ্ছে যেমন হনুমানজি মহারাজ যখন কিংপুরুষ বর্ষে বসে খালি ভগবানের নাম জপ করছেন আর কীর্তন করছেন এটা আমি বানিয়ে বলছি না এগুলো ভাগবতেও আছে সর্বদা খালি কীর্তন জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম তখন মনে হচ্ছে নারদজি বলছেন প্রত্যেকটা লোমকূপ থেকে মনে হচ্ছে রাম রাম বেরোচ্ছে প্রত্যেকটা লোমকূপ থেকে রাম বেরোচ্ছে ধ্বনি কথাটার মানে হলো যেটা চৈতন্য মহাপ্রভু আমাদের শিক্ষাষ্টকে বলেছেন একটা সিদ্ধ মহাত্মার লক্ষণ কি আমি কি করে বুঝবো তিনি সিদ্ধ অবস্থায় গেছেন অনেক লক্ষণ আছে নালে ঠকে মরতে হবে সেখানে চৈতন্য মহাপ্রভুর একটা শ্লোক আমি উচ্চারণ করলে বুঝবেন আমি অনেকগুলো শ্লোক উচ্চারণ করব আস্তে আস্তে এখন ব্যাকগ্রাউন্ড তৈরি হচ্ছে আসল জিনিস আমি এখনও প্রবিষ্ট হই নাই সেখানে আলোচনা প্রসঙ্গে চৈতন্য মহাপ্রভু যে প্রেমময় অবস্থায় উন্নীত হয়ে দেখাচ্ছেন তিনি ভগবান
কিন্তু হলেও তিনি দেখাচ্ছেন একটা সাধু কী অবস্থায় এলে পরে সেই ভগবানের সঙ্গে সংযুক্ত হয়ে প্রেমময় বিলাসে যুক্ত হতে পারবেন, ভগবত ধামে প্রবিষ্ট হতে পারবে। নয়নম গলদস্যুধারায়া বদনম গদগদরুদ্ধয়া গিরা পুলকয়ের নিচিতাম বপু কদা তব নাম গহনে ভবিষ্যতি। এই শ্লোকের বিচার যদি আপনি শোনেন তাহলে আপনাদের মাথা ঘুরে যাবে। সাক্ষাৎ পরাত্পর অখিলেশ্বর ভগবান তিনি তিনি এইগুলো আচরণ করে আমাদের সন্নিধিতে দেখিয়েছেন। এখানে প্রথমেই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব দুটো কথার প্রতি, যেটা প্রভুপাদ বলেছেন, একটা হলো সংকীর্তন মেধা, যে সাধুর জীবনে সংকীর্তন ছাড়া অন্য কিছুই নেই, যে সাধুর জীবনে কেবল প্রত্যেকটা রন্ধে রন্ধে ধমনীতে খালি হরিকথা কীর্তন চলছে, অন্য কিছু নেই, তার সংকীর্তন মেধা এমন অবস্থায় পৌঁছেছেন তিনি গোলক বৈকুণ্ঠের সঙ্গে সংযুক্ত রয়েছে। হি ইজ টোটালি কানেক্টেড উইথ দ্যাট ট্রান্সেন্ডেন্টাল ওয়ার্ল্ড, অপ্রাকৃত জগতের সঙ্গে সংযুক্ত হয়ে রয়েছেন। যেমন আপনাদের সঙ্গে টাওয়ারের গণ্ডগোল হলে আপনারা বার্তালাপ করতে পারেন না, আমি জড় উদাহরণ দিচ্ছি, আপনারা যখনই কারোর সঙ্গে বার্তালাপ করেন তখন টাওয়ারের গণ্ডগোল দেখা দিলে আপনারা কারোর সঙ্গে কথা বলতে পারেন না। ঠিক সেই রকম অপ্রাকৃতিক জগতের সঙ্গে যেসব সাধুগুরু বৈষ্ণবের বাহ্য দৃষ্টিতে কোনো কানেকশন থাকে না, তাদের পক্ষে অপ্রাকৃতিক জগতের কথাকে ক্যাচ করা, বোঝা গেল আমি কথাটা কী বললাম? খুব সহজ উদাহরণ দিলাম, অপ্রাকৃতিক জগতের সঙ্গে যা অ্যান্টেনা, অপ্রাকৃতিক জগতের সঙ্গে কানেকশন আছে, সেই কথা বৈকুণ্ঠ জগৎ থেকে অবতীর্ণ হচ্ছে হৃদয়ে এবং জিহ্বা দিয়ে বেরোচ্ছে, সেই কথাটাকে বলা হয় অপ্রাকৃতিক জগতের কথা। যে কথা বলতে গিয়ে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, বৈকুণ্ঠ জগতের ব্যক্তিগণ ছাড়া, বৈকুণ্ঠ জগতের দূতগণ ছাড়া, ব্যক্তিগণ ছাড়া কেহই হরিকথা বলিতে পারে না। কে বলেছেন? ভক্তিবিনোদ ঠাকুর। বৈকুণ্ঠ জগতের বার্তাবহ সাধুগণ ছাড়া কেউই বৈকুণ্ঠ জগতের কথা বলিতে পারেন না, যদি বলেন বলবার অভিনয় হতে পারে। যাই হোক, সংকীর্তন মেধা কথাটা আপনারা বুঝতে পারলেন, অর্থাৎ দিনের পর দিন আপনি সংকীর্তনে এমন মশগুল হয়ে গেছেন যে আপনার সাংসারিক জীবনের কোনো কথাই আর মনে পড়ছে না। যেটা ভাগবতের একটা উদাহরণ দেব, একটা উদাহরণ, সেটাতে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উদাহরণ দিচ্ছেন, ভাগবত অন্য অন্য জায়গা প্রমাণ আছে, যথা মদিরা মদান্ধ, এই উদাহরণ ভাগবত থেকে বলছি, যথা মদিরা মদান্ধ, কেউ প্রচুর পরিমাণে যদি মদ্যপান করেন তার যেমন কাপড় চোপড় আছে কি না মনে থাকে না, প্রচুর পরিমাণে যে মদ্যপান করেন তার আর কিছু কিছু মনে থাকে না, বাইরে কাপড় চোপড় আছে কি না খেয়াল থাকে না। ভাগবত এই উদাহরণ বলছেন, যথা মদিরা মদান্ধ, যথা যেমন মদ খেলে পরে অন্ধ হয়ে যায়, কিছু বুঝতে পারে না, হরিকথা অমৃত পান করতে করতে তার জগতের আর কোনো কিছু হোঁশ থাকে না, এটাকেও আমরা অপ্রাকৃতিক জগতের মাতাল বলি। অপ্রাকৃতিক যুগের যেমন মদমাতাল, অপ্রাকৃতিক জগতের মাতাল বলি, হরিকথায় তিনি মত্ত হয়ে গেছেন। যেটা বৃহৎ ভাগবত অমৃতের একটা শ্লোক বলব, অনেক কথা বলতে ইচ্ছে হয়, আমি যদি অনন্তকাল বেঁচে থাকি, আপনারাও যদি অনন্তকাল থাকেন, হরিকথার ব্যবচ্ছেদ নাই। সেখানে শ্রীল সনাতন গোস্বামীর একটা কথা উচ্চারণ করলে বোধ হয় আপনারা বুঝতে পারবেন, সেই জন্য সেখানে বলছেন যে অপ্রাকৃতিক জগতের হরিকথা কীর্তন, হ্যাঁ, অনর্গল এই হরিকথা পান করতে করতে তার এমন একটা অবস্থা হয় যার প্রাকৃত শরীর মনে হচ্ছে আমার মতোই শরীর, গুরু বৈষ্ণবের বামন গোস্বামী আমারই মতো তো খায়, আমারই মতো সোয়, সব কিছু তো আমার মতো, কিন্তু আমার মতো নয়। এই সম্বন্ধে ব্যাখ্যা করতে গেলে প্রচুর ব্যাখ্যা দরকার হয়, সময় তো খুবই অল্প। যেখানে বলতে গেলে বলা হচ্ছে যে অনর্গল হরিকথা কীর্তন শুনতে শুনতে, বলতে বলতে হরিকথা, হরিকথা সুধামৃত পান করতে করতে তার এমন একটা অবস্থা এসে যায় সেই জড়জগতের কোনো কিছু আর হোঁস, তার আর কোনো রকম হোঁস থাকে না। আর দক্ষ প্রজাপতি
যাকে আপনারা খুব হুঁশিয়ার বলেন, হুঁশিয়ার মানে চালাক, দক্ষকে বলা হয়েছে চালাক, কিন্তু সে এত মূর্খ, সে শঙ্কর ভগবানের মতো পরমহংসকে গালাগাল দিচ্ছে, বোঝা গেল? যারা ভাগবত শুনেছেন তারা জানেন, সে এতটাই গাধা, এতটাই মূর্খ, সে লোক প্রজাপতি আসনে বসে এত ফুলে গেছে, শঙ্কর ভগবান সাক্ষাৎ বৈষ্ণবানাম যথাসম্ভব তাকে অপমান করছে। কি জন্য? তার সংকীর্তন মেধা বাড়ে নাই, তার সংসার মেধা বেড়েছে। প্রভুপাদ এই কথাটা ব্যাখ্যা করতে গিয়ে সুন্দর বলছেন, দক্ষ প্রজাপতি নাম হলো কেন? অন্য নাম হতে পারত, আরে নামটা কেমন যেন লাগছে, দক্ষ প্রজাপতি। ইয়েস, দক্ষ কথাটার মানে হলো, যারা ইংরাজি পড়েছেন, দক্ষ মানে এফিশিয়েন্ট, যারা ইংরেজি পড়েছেন তারা জানেন দক্ষ মানে এফিশিয়েন্ট, দক্ষ, খুব এফিশিয়েন্ট। কী ব্যাপারে এফিশিয়েন্ট? প্রভুপাদ সেই কথাটা ব্যাখ্যা করতে বলছেন, ইনি সংসারিক ব্যাপারে এফিশিয়েন্ট, সংসারের সন্তান আদি উৎপাদন করা, সংসার বৃদ্ধি করা, সংস্কৃতি, বাস্তবিক পক্ষে সংসার কিন্তু নেই। এই যে জীব, যে যত জীব এখানে জড়ো হয়েছে আমি জানি না, তাদের সবারই ভেতরে সংসার ঢুকে রয়েছে, কিন্তু আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, প্রমাণ দেখিয়ে দেবো, সংসার নেই। জীবের স্বরূপেতে কোনো সংসার ছিল না, জীবের স্বরূপেতে কোনো সংসার ছিল না, কোথা থেকে সংসার এলো? চৈতন্য মহাপ্রভু এই কথাটাই তোমাদের বলতে চাইছেন, যে জীবের স্বরূপে তো সংসার নাই, তবে সংসার কোত্থেকে এলো? বলে এইটাই তো কথা, জীবের স্বরূপে তো কোনো সংসার নাই, জীবের স্বরূপের উদ্বোধন হলে দেখা যাবে ভক্তি, কেবল ভগবানের সেবা, ভগবানের গুণকীর্তন এগুলি, কিন্তু জীবের স্বরূপে সংসার এসে পড়েছে। ইটস অ্যান অ্যাক্সিডেন্ট, এটা মায়ার চক্করে পড়ে সে এখন এইরকম অবস্থা। অহম মাপ, এই যে শ্লোক আছে একটা সুন্দর ব্যাখ্যা হয় এর, কিন্তু সময় তো অল্প। অহম মাপিতার্থ করণা নিশি নিশায়ানা মনোরথন অসত ধাবত বহি, যেন সেখানে বলছেন যে এই যে সংসারে সংস্মৃতি, সংশ্রী, শ্রী মানে গমন অর্থে, সংশ্রী সংসারে গমন অর্থে এই কথাটা ব্যবহার হচ্ছে, সংসারে গেছে জীব, সংসারে জীব গিয়ে পড়েছে, সংসার নেই জীবের, জীবের স্বরূপে তো সংসার নাই, জীব সংসারে গিয়ে পড়েছে, এই কথাটা খেয়াল রাখতে হবে। জীবের যদি সংসার মেধা, অর্থাৎ তার যদি সংসার মেধা বৃদ্ধি পায়, তাহলে উত্তরোত্তর সাংসারিক উন্নতি হবে। আমি জগতের কোনো একটা বিশিষ্ট ব্যক্তি, যিনি বহুত শিক্ষিত, বহুত টাকা পয়সা রোজগার করেছেন, তার কাছে কোনো শিক্ষিত লোক, তার বায়াসনেস আছে, আমি হাত জোর করে জিজ্ঞাসা করলাম, হোয়াট ইজ ইয়র অ্যাচিভমেন্ট ইন ইয়োর হোল লাইফ? আমার আপনার কাছে একটা প্রশ্ন, আপনার এই সমগ্র জীবনে একটা এত পদে উঠেছেন, একটা বড় পদে একটা প্রতিষ্ঠা লাভ করেছেন, আমি আপনাকে যে একটাই প্রশ্ন করতে চাই, সেটা কি? হোয়াট ইজ ইয়োর অ্যাচিভমেন্ট ইন ইয়োর হোল লাইফ? আপনার এই সমগ্র জীবনে আপনি কি লাভ করেছেন, আপনার প্রফিট অ্যান্ড লস আমাকে বলুন। তিনি আমাকে বললেন, মহারাজ আমি তিনটে বাড়ি করেছি, একটা সল্লকে, একটা বাগুইহাটি, একটা অন্য জায়গায়, একটা এই বিশিষ্ট জায়গায়। আমার ব্যাংকে 80 লাখ টাকা আছে, আমি মেয়ে বিয়ে দিয়েছি ভালো জায়গা, আমি নিজেই একটা বিরাট পদস্থ একটা অফিসার, এরকম একটা একটা ফিরিস্তি আমাকে একটা লিস্ট দিলেন। আমি তাকে বললাম, এইসব অ্যাচিভমেন্টগুলো আপনার কতদিন থাকবে আপনার সঙ্গে? যেসব আপনি লিস্টগুলো আমাকে দিলেন, যেসব অ্যাচিভমেন্টগুলো, হাউ লং গোয়িং টু স্টে উইথ ইউ, আপনার সঙ্গে কতদিন থাকবে, আপনার সঙ্গে এইসব অ্যাচিভমেন্টগুলো কতদিন থাকবে? যতদিন আপনি বেঁচে আছেন, যতদিন আপনি জীবনে বেঁচে আছেন ততদিন পর্যন্ত। এটা আপনার স্ত্রী, আমি অস্বীকার করছি না, আমি তর্ক করতে যাচ্ছি না, এটা আপনার স্ত্রী। আপনার এখন বয়স কত? বললো 55। আপনার বিবাহ হয়েছিল কত? 25 বছর বয়সে। 55 থেকে 25 বাদ দিলে কত থাকে? সেই সময়টুকু এই জীবাত্মা স্ত্রী রূপে আপনার কাছে এসছে, তার সঙ্গে আপনার সম্বন্ধ হয়েছে। আমি সেই শিক্ষিত ব্যক্তিকে বললাম, হোয়াট ইজ দ্য ম্যাথমেটিক্যাল ইন্টারপ্রিটেশন অফ ইয়ার লাইফ,
কেন ব্রিটিশরা ছেড়ে যাওয়ার পর দুটো জিনিস ছেড়ে গেছে, সেটা কি, একটা হচ্ছে ইংরেজি, ইংরেজি মেলেচ্ছ ভাষা, আমাকে বলতে হয় বাধ্য হয়, আমি সংস্কৃত ভাষা পছন্দ করি কিন্তু বলতে হয়, ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। আরেকটা হলো এই ব্রিটিশদের আচার ব্যবহার, কথা বোঝা গেল, দুটো মলমূত্র ত্যাগ করে গেছে আপনাদের মাথার ওপর, দুটো মলমূত্র আপনাদের মাথার ওপর ত্যাগ করে গেছে, আপনারা বুঝতে পারেননি, সো ফুল ইউ আর, কত বোকা আপনারা। সেটা কি, একটা হচ্ছে ইউরোপিয়ান সোসাইটির আচরণগুলো ম্লেচ্ছ আচরণ, আর যে ইংরাজি, ইংরাজি না বললে কেউ মাথা নিচু করবে না, ইংরেজি বলতে হবে, সেই জন্য বাধ্য হয়ে বলতে হবে, উপায় নেই। সেখানে আমি তাকে জিজ্ঞাসা করলাম, হোয়াট ইজ দ্য ম্যাথমেটিক্যাল ইন্টারপ্রিটেশন অফ ইয়র লাইফ, আপনার জীবনের গাণিতিক ব্যাখ্যা কী। সে তো প্রথমে পাজল হয়ে গেল, আমি একটা পদস্থ অফিসার, আমাকে এরকম প্রশ্ন কোনো দিন করেননি, ইউ আর দ্য ফার্স্ট ম্যান টু পুট দিস কোয়েশ্চেন বিফোর মি, আমার সামনে আপনি কোয়েশ্চেনটা করছেন, হ্যাঁ আপনি বিচার করে বলুন, আপনার জীবনের গাণিতিক ব্যাখ্যা কী, আপনার জীবনের গাণিতিক ব্যাখ্যা কী, গাণিতিক ব্যাখ্যা, ম্যাথমেটিক্যাল ইন্টারপ্রিটেশন। সে কিছুক্ষণ চিন্তা করলো, কোথায় বলতে পারছে না, আর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনি যদি 75 বছর দুই মাস দুই সপ্তাহ পাঁচ দিন পাঁচ ঘন্টা দু মিনিট আর এক সেকেন্ড এই পর্যন্ত আপনি বেঁচেছিলেন, কথাটা বোঝা গেল, আমার কথাটা বোঝবার চেষ্টা করুন, যখন জন্মগ্রহণ করেছিলেন সেখানে আপনার ঠিকুজি আছে কোন সময় জন্মেছেন, সেখান থেকে আপনি 75 বছর দুই মাস এত দিন এত মাস এত এত সপ্তাহ এত দিন এত ঘন্টা এত মিনিট এত সেকেন্ড বেঁচেছেন, এবার আপনি মরে যাওয়ার পর আমি ক্যালকুলেশন করে দেখে, দ্যাট ইজ দ্য ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, ইউ নো। সে তো ঘাবড়ে গেল, ঠিকই বলেছেন, আপনি মরে যাওয়ার সময়, আপনি বেঁচেছেন জন্মেছেন, মরে যাওয়ার সময় হিসাব করে দেখিয়ে দিলাম, মাত্র এই কয়েকদিনের জন্য আপনি বিচার হয়েছেন, কে আপনি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেছেন, আপনি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেছেন, হ্যাঁ আমিও স্বীকার করি আপনি বুদ্ধিমান, কিন্তু আমি কৃষ্ণের শিক্ষায় শিক্ষিত আপনার সামনে বলছি, আপনি অপমানিত বোধ করবেন বলে, কিন্তু বাস্তবিক পক্ষে যদি আমার কাছে সত্যি কথা শুনতে চান, আমি আপনাকে ইডিয়েট নাম্বার ওয়ান বলবো, ফুলিশ নাম্বার ওয়ান, ইডিয়েট নাম্বার ওয়ান। বলে কেন, বলে হ্যাঁ ঠিকই বলেছি, আপনি বুঝতে পারেননি আপনি কত বোকা, এই কয়েকদিনের জন্য জীবন, এর মধ্যে আপনি ইচ্ছে করে বিভিন্ন ধরনের শেকল পড়েছেন, শেকল বোঝা গেল, শেকল আপনি গ্রন্থি পড়েছেন যাতে আপনি বেরোতে না পারেন, এ ধরনের অবস্থায় আপনি ফেঁসে রয়েছেন, কাজেই বাস্তবিক পক্ষে আপনার জীবনে কোনো রেহাই নাই, আপনি বুঝতে পারেন, আপনি সমাজের সব লোক আপনাকে ইন্টেলিজেন্ট বলছেন, ভক্তিমন্ত ঠাকুর বলছে ইয়েস, ভক্তিমন্ত ঠাকুর বলছেন ইংরাজি বলছেন ভক্তিমন্ত ঠাকুর, ইয়েস ইউ আর অল ইন্টেলিজেন্ট বা অ্যাকর্ডিং টু ইয়ার ওন এস্টিমেশন, আমি জানি তুমিও বুদ্ধিমান, আমি জানি তুমিও বুদ্ধিমান, আমি জানি তুমিও বুদ্ধিমান, বা অ্যাকর্ডিং টু ইয়ার ওন এস্টিমেশন, নট অ্যাকর্ডিং টু দ্য এস্টিমেশন অফ গৌরী মঠ, নট অ্যাকর্ডিং টু এস্টিমেশন অফ চৈতন্য মহাপ্রভু, কৃষ্ণের বিচারে তুমি বুদ্ধিমান নও, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ মনে করেন আমি বুদ্ধিমান, আমি সবচেয়ে ওপরে, এই বিচারে তোমরা সবাই বুদ্ধিমান, বাস্তব বিচারে তোমরা সব ফুলিশ নাম্বার ওয়ান, কেউ বুদ্ধিমান ন। আমি আবার সেই কথায় চলে যাই, যেখানে সংকীর্তন মেধা যদি আপনাদের বৃদ্ধি পায় এই দেহটা বেঁচে থাকতে থাকতে, তাহলে আপনারা গ্রিন সিগনাল পাবেন, আপনারা বেরিয়ে যাবেন এই জগৎ থেকে। যদি দিনের পর দিন খালি কী করে এই লাইফ ইন্স্যুরেন্স করবো, এই একটাখানে এখানে এই এখানে টাকা জমা রাখবো, এইভাবে আমি জীবনটাকে ভালো করে কাটাবো, এই ধরনের প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম করেছেন, পাঁচটা বাড়ি বানিয়েছেন, কিন্তু আপনার প্ল্যান প্রোগ্রাম সব ভগবান ভেস্তে দেবেন, হয় না, মায়া দেবী। সেই জন্য বলছেন যে বাস্তবিক পক্ষে সংকীর্তন মেধা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মঙ্গল হলো। দ্বিতীয় কথায় আমি চলে যাই, আপনাদের যারা বাস্তবিক বুদ্ধিমান হতে চান, হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সেন্সিটিভিটি গ্রো করবে, এমনি পারবেন না, কোনো ব্যক্তি যে এরকম অবস্থায় ওঠে সেটা কীভাবে, সাধুগুরু বৈষ্ণবের কৃপায়, গুরু বৈষ্ণবের কৃপা ছাড়া কেউ বাস্তবিক বুদ্ধিমান হয়েছে কোনো একটাও প্রমাণ নাই, গুরু বৈষ্ণবের কৃপা ছাড়া কেউ আজ পর্যন্ত বাস্তবিক বুদ্ধিমান হতে পারে নাই।
এবার বাস্তবিক বুদ্ধিমান হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা লক্ষণ দেখা দেবে, সেটা কি, আপনার মধ্যে একটা বিচার দেখা দেবে, আপনার মধ্যে একটা সেন্সিটিভিটি যে এই কথাগুলো যে হচ্ছে এটা বৈকুণ্ঠ জগতের কথা, আর এই যে কথাগুলো হচ্ছে এগুলো প্রাকৃত জগতের কথা, এটা অপ্রাকৃত জগতের কথা নয়। এই যে সেন্সিটিভিটি আপনার মধ্যে দেখা দেবে, আপনি নিজেই বুঝতে পারবেন যে কথাগুলো অপ্রাকৃত জগতের, এই কথাগুলো জড়জগতের। এই প্রাকৃত জগৎ অপ্রাকৃত জগতের কথার মধ্যে ডিস্টিংশন ডিফারেন্স, এই পার্থক্যটা বোঝবার চেষ্টা করতে হবে প্রথমে, যারা অপ্রাকৃত জগতে যেতে চায়। বাকি তাদের জন্য নয়, যারা অপ্রাকৃত জগতে যেতে চায় না, আরও বেশি করে সংসার করবে তারা, যাক ভগার খালে তারা ডুবে মরুক, আমার কিছু করার নেই। বাস্তবিক পক্ষে একটা জিনিস আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কোনো শিশু, আমি চৈতন্য মহাপ্রভুর শিক্ষার গুপ্ত কথা আমি আপনাদের জানাতে চাইছি, কোনো শিশু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে, কোনো শিশু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তার দেবেন ওরাল রিসেপশন, কানটা সবচেয়ে আগে জাগ্রত হয়। এই কথাগুলো খেয়াল করেছেন কিনা আপনারা, কোনো শিশু জন্মাবার সঙ্গে সঙ্গে তার অন্য কোনো সেন্স অর্গান পরিস্ফুটন হয় না, অর্থাৎ প্রকাশ হয় না, প্রথমেই কান প্রকাশ হয়, সে দেখতে পারে না, ফাঁকা দেখে, কিছু বুঝতে পারে না, কিন্তু যদি এরকম সাউন্ডকে এরকম ফলো করবে, কোনো আওয়াজ হলে শিশুটা ফলো করে। এটা ভগবানের একটা অদ্ভুত অবদান, এই কথাটা এতদিন পর্যন্ত আপনারা বুঝতে পারেননি, গুপ্ত দান ভগবানের। কোনো শিশু জন্মাবার সঙ্গে সঙ্গে প্রথমেই তার ওরাল রিসেপশন, এই কান শব্দ গ্রহণের যে ক্ষমতা, এই কান কর্ণ, এটা প্রথমে প্রকাশ পায়। কেন প্রকাশ পায়? এই ব্যবস্থাটা এই জন্য রেখেছেন গৌড়ীয় গোষ্ঠীপতি বহুপাত জানাচ্ছেন, কারণ আমি প্রতি পদে পদে বহুপাতের কথা বলতে বাধ্য হই। বহুপাত জানাচ্ছেন অপ্রাকৃত জগতের সঙ্গে, অপ্রাকৃত জগতের সঙ্গে আপনাদের সম্বন্ধ জোরবার, অপ্রাকৃত জগতের সঙ্গে আপনাদের কানেকশন তৈরি করবার কোনো অন্য কোনো রাস্তা নাই। ভালো করে শুনুন, ভেরি ইম্পর্ট্যান্ট কথা, অপ্রাকৃত জগতের সঙ্গে, বৈকুণ্ঠ জগতের সঙ্গে, বৈকুণ্ঠ জগতের সঙ্গে আপনাদের জড় অবস্থায় যোগাযোগ রক্ষা করার কোনো অন্য কোনো রাস্তা নয়। একমাত্র একটাই রাস্তা আছে, বৈকুণ্ঠ জগতের শব্দ যদি আপনার কাছে আসে, যে ব্যবস্থাটা চৈতন্য মহাপ্রভু বিশেষভাবে আপনাদের দিয়েছেন, অপ্রাকৃত জগতের সঙ্গে বদ্ধজীবের সম্বন্ধ জোরবার কোনো রাস্তা নাই। একমাত্র একটা রাস্তা আছে, সেটাই শ্রবণেন্দ্রিয়। যদি বাই চান্স সৌভাগ্যক্রমে কেউ অপ্রাকৃত জগতের সাধুগুরু বৈষ্ণবের কথা শুনে ফেলে, কানে চলে যায়, তাহলে মোটামুটি একবার হলো। এই কথাটা বলতে গিয়ে প্রহ্লাদ মহারাজ বলছেন, নৈতাহত মনো মে তব কথা সুবৈকুণ্ঠনা, নৈতাহত মনো মে তব কথা সুবৈকুণ্ঠনা, সম্প্রিয়তে দুরিত দুষ্টমসাধু তীব্রম কামাতুরম হর্ষশোক ভয়ৈশনার্থম তস্মিন কথম তব গতিম বিমিস্বামি দীনা, তস্মিন কথম তব গতিম বিমিস্বামি দীনা। শ্লোকটা কি বলছেন? নৈতাহত মনো, যারা সংস্কৃত পড়েছেন ভালো করে অ্যানালিটিক্যালি বিচার করুন, নৈতাহত মনো মে তব কথা সুবৈকুণ্ঠনাথ সম্প্রিয়তে দুরিত দুষ্টমসাধু তীব্রম। ব্যাখ্যায় চলে আসি, ন এতৎ মনো মে তব কথাসু বৈকুণ্ঠনাথ সম্প্রিয়তে দুরিত দুষ্টমসাধু তীব্রম। বুঝে গেল কি বললাম? ভেঙে ভেঙে বলে দিলাম, ন এতৎ মম মনঃ, ন এতৎ মম বদ্ধ মনঃ সংকীর্তন বলছেন। এখানে বলছেন নৃসিংহদেবকে প্রহ্লাদ মহারাজ বলছেন, হে প্রভু, তোমার সঙ্গে যোগাযোগ রাখবার একটাই তো রাস্তা, সেটা বৈকুণ্ঠ জগতের শব্দ, কিন্তু আমার মন তো বদ্ধ অবস্থায় রয়েছে, কিছুতেই অপ্রাকৃতিক জগতের হরিকথা শ্রবণ কীর্তনে মন লাগে না, তাহলে আমি তোমার কাছে কী করে যাব? বোঝা গেল কি বল? ন এতৎ মনো মে তব কথাসু বৈকুণ্ঠনাথ সম্প্রিয়তে
দুরিত দুষ্ট মাসাধুতিব্রম কামাতুরম হর্ষ শোক ভয়ৈষণার্থম। এই কথাগুলো ব্যাখ্যা করতে বহুদিন সময় লাগবে, একদিনে হবে না। কামাতুরম, সবসময় কাম, কামনা বাসনা আমার ভেতরে, কামা তো কামের দ্বারা, আতুরম কামাতুরম, কখনো আমি হাসছি, কখনো আমি কাঁদছি, জড়জগতের যে সমস্ত ভোগের যে লীলা চলছে এতে কখনো হাসি, কখনো হাসি, কখনো কাঁদি। এই অবস্থায় আমার তোমার কথায় বৈকুণ্ঠ জগতে, হে বৈকুণ্ঠনাথ, বিকুণ্ঠনাথ, তোমার কথায় তো আমার মন লাগছে না। তোমার কথায় যদি মন না লাগে তাহলে কী করে তোমার কাছে যাব, অন্য কোনো তো রাস্তা নাই, প্রহ্লাদ মহারাজ বলছেন। প্রহ্লাদ মহারাজের এই শিক্ষাগুলো যদি গ্রহণ করেন তাহলে চৈতন্য মহাপ্রভুর কথা মনে পড়বে। কেন, চৈতন্য মহাপ্রভু যখন নীলাচলে লীলা করছিলেন সেখানে গদাধর পণ্ডিতের কাছে বারবার বলতেন, গদাধর একটু প্রহ্লাদ চরিত্র শোনাও। প্রহ্লাদ চরিত্র তো এই চার পাঁচ মাস আসেই প্রভু আপনার কাছে শোনালাম, না আরেকবার করো প্রহ্লাদ চরিত্র একটু বলো আমাকে। মহাপ্রভু আমাদের শিক্ষার জন্য বলতেন, তিনি ভগবান স্বয়ং ইচ্ছে করে বলতেন গদাধর, গদাধর একটু প্রহ্লাদ চরিত্র বলো তো একটু শুনি। বড় আশ্চর্য, কেন এর মাধ্যমে লোকে যে শিক্ষাটা গ্রহণ করবে তা কল্পনা করতে পারবে, ইনকনসেভাইবল, এটা কল্পনার অতীত। নৃসিংহদেবকে প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু আমি তোমার এই ভয়ঙ্কর যে নৃসিংহ রূপ এইরকমভাবে রয়েছো তুমি, আমি এটাকে ভয় পাই না। হ্যাঁ ভয় পাই না, আরে ব্রহ্মা ভয় পাচ্ছে, সবাই পালাচ্ছে, বলছে আমরা যেতে পারবো না। প্রহ্লাদ বলছে আমি ভয় পাই না তোমার এই রূপকে। তুমি ভয় পাও না? বলছে না। বলছে আমি ভয় পাই না, আমি তোমার এই ভয়ঙ্কর যে নৃসিংহ রূপ, উগ্র রূপ, এটাকে ভয় পাই না। তাহলে তুমি আমার নৃসিংহরূপকে ভয় পাও না? বলো না। তাহলে কী ভয় পাও? সংসার চক্র কদনাদ গ্রসতম পনীতম, নাহম বিভেমিতি অতি ভয়ানকস্য জিহ্বার্ক নেত্র ভুকুটি রবস অগ্রদংশাত অন্তঃস্রজ। এই যে শ্লোক আছে অপূর্ব, ক্ষতজ শঙ্কুকর্ণাদ নির্হাত অভীত দিগ্ভাদরী ভিন্ন নখাগ্রাত। তুমি যে আমার পিতাকে এরকমভাবে ফেড়ে দিয়েছো, রক্ত বেরোচ্ছে আর সেই রক্তের ছোঁটা বিভিন্ন জায়গায় লেগেছে, ভয়ঙ্কর রূপ, প্রভু আমার এই তোমার এই রূপকে ভয় পায় না। কিন্তু এই সংসার, যে সংসারে আপনারা মজে রয়েছেন, যে সংসারে আপনারা মজে রয়েছেন, এটাকে আমিও ভয় করি। প্রহ্লাদ মহারাজের শিষ্য তো, চেষ্টা করছি শিষ্য হওয়ার, শিষ্য হতে পারিনি, আমি ভীষণ ভয় করি। নাহম বিভেমিতে অতি ভয়ানকস্য জিহ্বার্ক নেত্র ভুকুটির অবস অগ্রদংষ্টাত অন্তঃস্রজ ক্ষতজ কেশর শঙ্কুকর্ণাদ নির্হাদ অভীত দিগ্ভাদ বিভিন্ন নখাগ্রা ত্রস্ত অস্মি অহম কৃপনবসল দুঃসহ উগ্র সংসার চক্র কদনাদ গ্রসতম প্রণীতম। আমি এই সংসার, যে সংসারে আপনারা মজে রয়েছেন, আনন্দে কত ফুর্তি করে সংসার করছেন, এই সংসারকে আমি কাঁপি। কোনো সাংসারিক ব্যক্তির কাছে যেতে চাই না, দূর থেকে হরিকথা শোনো, ব্যাস, বিরাট বিপদ। সেই জন্য এটা এক ধরনের ছোঁয়াচে রোগ, কন্টেজাস ডিজিজ। যেমন দেখবেন অ্যাম্বুলেন্স আছে, ছোঁয়াচে রোগীর জন্য আলাদা অ্যাম্বুলেন্স, সাধারণ রোগীর জন্য আলাদা। এটা ছোঁয়াচে রোগ, যার লেগে যাবে তার সংসার হয়ে যাবে। এবার সংসারে তো আনন্দ আছে মহারাজ, আছে, নিশ্চয়ই আছে, আনন্দ না হলে জীবগুলো বেঁচে রয়েছে কী করে? আর উপনিষদ বলছেন আনন্দম ব্রহ্ম, কথাটা তো আমিও মানি, কিন্তু আনন্দগুলো অনিত্য। প্রত্যেক ব্যক্তিরই জীবনে আনন্দের অনুসন্ধান ছাড়া সে বেঁচে থাকতে ইচ্ছা করে না, করে কি? প্রত্যেক ব্যক্তি যে একটা মশা, একটা মশা আছে, সেও এখানে বলছে যে তাকে এরম করে পালিয়ে যায়, কারণ মশাটাও বাঁচতে চাইছে, সে নতুন নতুন রক্ত খাবে, এ বেঁচে থাকতে চাইছে, বলে আমি বেশি দিন বাঁচবো, রক্ত খাবো নতুন নতুন। আবার এই রাস্তা শুয়োরটা আছে, নতুন নতুন গু খাবে, বিষটা খাবে, ও বলছে আমি বেশি দিন বেঁচে থাকবো, কাটতে গেলেই চিৎকার করে, আ করে, বলে আমাকে কেন মারছে, আমি ভালো ছিলাম, নতুন নতুন গু খাচ্ছি, সুন্দর সুন্দর। আর সংসারের যে গু সেগুলো এর থেকেও বেশি,
সেটা প্রভুপাদ জানিয়েছেন। হ্যাঁ, প্রভুপাদ জানিয়েছেন শুকরি বিষ্ঠা। প্রভুপাদ বলছে শুকরি, শুকর শুকর সে গু খায়, তার বিষ্ঠাটা কেমন হবে? মানুষ ভালো ভালো রসগোল্লা সন্দেশ খাচ্ছে, তার বিষ্ঠাটাই তাকানো যায় না। আর শুয়োর সে গু খাচ্ছে, তার বিষ্ঠাটা কেমন হয়? সেই জন্য জানিয়ে দিয়েছে সাধু সাবধান, প্রতিষ্ঠা আশা ধৃষ্টা সপচরমণি হৃদয়ে নাচছে। রঘুনাথ গোস্বামী, রঘুনাথ গোস্বামী সাবধান দিয়েছেন, সাধু সাবধান, তুমি মনে করছো তোমাকে কামিনী ছেড়ে দিয়েছে, মেয়ে ছেলে আমারও কোনো বিপদ হয় না। আচ্ছা, তাই নাকি? কামিনী কাঞ্চনও টাকা পয়সা কোনো বিপদ না, টাকা হাতের ময়লা, আর তাই নাকি? ভালো কথা, কিন্তু প্রতিষ্ঠাটা পেছনে তোমাকে লাথি মারবে, পাছায় লাথি মারবে। সেই জন্য রঘুনাথ দাস গোস্বামী সাবধান করেছেন, প্রতিষ্ঠা সাধৃষ্টা সপচরমণি মেরুদি নঠে, প্রতিষ্ঠা আশা তোমার হৃদয়ে নাচছে। যে সাধুর হৃদয়েতে প্রতিষ্ঠা আশা থাকবে, সে অ্যাবসলিউটের কথা বলতে পারবে না। আমার কথাটা বোঝা গেল? যে সাধুর হিসাবে, যে সাধুর হৃদয়ে, যে সাধুর হৃদয়ে প্রতিষ্ঠা, যে সাধুর হৃদয়ে প্রতিষ্ঠা আশা আছে, কামিনী কাঞ্চনের প্রার্থনা আছে, সে অপ্রাকৃতিক জগতের সত্য কথা উচ্চারণ করতে পারবে না। এই কথা আমার কথা না, প্রভুপাদ বলছেন। ঐকান্তিকভাবে ভগবানের চরণে, ঐকান্তিকভাবে ভগবানের চরণে 100% শরণাগতি না হওয়া পর্যন্ত তার শ্রীমুখে অপ্রাকৃতিক জগতের সত্য কথা উচ্চারিত হবে না। এটা আমি বলছি না, প্রভুপাদ বলেছে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না আপনাদের হৃদয়েতে 100 থেকে 100 ভাগ ভগবানের চরণে শরণাগত সিদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা অকৈতবে জগতের সত্য কথা বলতে পারবেন। সামান্য দুর্বলতা চলে আসবে, হয়তো 98% চলে গেছে, 2% রয়েছে, তখন পর্যন্ত অপ্রাকৃতিক জগতের নিষ্ঠুর সত্য কথা বলতে পারবে না, আটকাবে। অপ্রাকৃতিক জগতের শ্রবণ কীর্তনে যদি আপনারা অংশগ্রহণ করতে চান, অবশ্যই আমি প্রতিজ্ঞা নিয়ে বলছি, ভাগবত আসনে বসে আপনারা অবশ্যই বাস্তবিক গৌরী মঠের সঙ্গে যুক্ত হন। আপনাদের ভাগবত ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, আপনারা যদি বাস্তবিক পক্ষে গৌরী মঠের সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে চৈতন্য মহাপ্রভুর শিক্ষাটাকে গ্রহণ করতে পারবেন। তা না যে আউল বাউল সহজই আর পাল্লায় পরে আপনাদের জীবন যাবে যাবে যাবে, 3 সত্য বললাম, আপনাদের জীবন চলে যাবে। যে কথাটা বলতে গিয়ে একটু আগে বলছিলাম, আপনারা ভক্তিবিনোদ ধারার সঙ্গে, আপনারা ভক্তিবিনোদ ধারার সঙ্গে অভক্তিবিনোদ ধারা পার্থক্য বোঝবার চেষ্টারূপ সৎসঙ্গ করুন। এই ভক্তিবিনোদ ধারাই আমাদের গৌড়ীয় মঠে রয়েছে। গৌড়ীয় মঠের কথা বলতে গিয়ে, গৌড়ীয় মঠের অবদান বলতে গিয়ে আমার হৃদয়টা 48 ইঞ্চি হয়ে যায়, এত গর্ব হয় আমার। আমি গৌড়ীয় মঠের প্রভুপাদের বংশধর, আমি আমি জানি না এই বংশে কী করে কলঙ্ক বিস্তার হচ্ছে, আমি বলতে পারবো না, হওয়া উচিত ছিল না, গর্ব হওয়া উচিত। আমি গৌড়ীয় মঠের, গৌড়ীয় মঠের শিক্ষার ওপরে, এই ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো শিক্ষা নাই। গৌড়ীয় মঠের শিক্ষাটা জড়জগতের দ্বারা বায়াস্ট ম্যান আছেন, যাদের হৃদয়েতে বিভিন্ন রকম অভিমান রয়েছে, তাদের ক্ষেত্রে প্রভুপাদ এই কথা জানিয়েছেন ইংরেজিতে। প্রভুপাদ বলছেন, এই জড়জগতের যত ব্যক্তি আছেন, যারা সহজিয়াও আছেন, তাদের প্রত্যেককে চুল ধরে গৌড়ীয় মঠে ট্রেনিং দেয়, ওদিকে কোথায়, ওদিকে কোথায় যাচ্ছ, এদিকে এসো। যেমন মা বাবা, মা বাবা যেমন, মা বাবা যেমন বাচ্চা শিশুকে শাসন করে, গৌড়ীয় মঠের এক একজন বাস্তবিক সাধু কখনোই সহজিয়া পদ্ধতি আপনার দেবে না। আপনার কোনো দান দক্ষিণা সে পরোয়া করে না, যা এরা জড়ো করে সাধু সেবার জন্য ওগুলো সব দিয়ে দেয়, নিয়ে যা, এগুলো কেন এনেছিস, এগুলো আমার লাগে না, যা দূর নিয়ে যা। সেখানে প্রভুপাদ জানাচ্ছেন, এই গৌড়ীয় মঠের কথা বলতে গিয়ে বলছেন, টু অ্যারেস্ট দ্য কারেন্ট ফরওয়ার্ড এ টাইড অফ দিস ইউনো মেটেরিয়াল ওয়ার্ল্ড, এই জড়জগতের যে বিরুদ্ধ পথে যারা চলছে, তাদেরকে চুল ধরে এনে বাস্তবিক সত্যের রাস্তা দেখবার যে দায়িত্ব পড়েছে, এটা গৌড়ীয় মঠের দায়িত্ব। এই কথাটা ইংরাজিতে প্রভুপাদ বলতে গিয়ে বলছেন, টু অ্যারেস্ট দ্য কারেন্ট ফরওয়ার্ড এ টাইড অফ দিস মেটেরিয়াল ওয়ার্ল্ড,
ইজ দ্য সিমিংলি আনপ্লেজেন্ট ডিউটি অফ গৌরী মঠ। বোঝা গেল কি বললাম? ভালো করে কান কানে শুনুন। টু অ্যারেস্ট দ্য কারেন্ট পারভার্টেড টাইড অফ দিস মেটেরিয়াল ওয়ার্ল্ড ইজ দ্য সিমিংলি আনপ্লেজেন্ট ডিউটি অফ দিস গৌরী মঠ। গৌরী মঠের দায়িত্ব পড়েছে মা বাবার মতো। মা বাবা যেমন ছেলেকে নোংরা পথে যেতে দেয় না, চুল ধরে নিয়ে আয়, সেরকম গৌরী মঠের একটা বাস্তব সাধু, তারা চুল ধরে একে ওদিকে কোথায় যাচ্ছে, এদিকে এসো, ওদিকে মরবে, এদিকে এসো, এই রাস্তায় চলো, এইভাবে তারা সত্যের রাস্তা দেখাচ্ছেন। তাই জন্য গৌরী মঠকে সহজিয়ারা পছন্দ করছেন না। সহজিয়াদের কাছে হাত নিবেদন করে আমি প্রার্থনা করছি, গৌরী মঠের বাস্তবিক শিক্ষাগুলো আপনারা গ্রহণ করুন, তাহলেই চৈতন্য মহাপ্রভুর শিক্ষা বুঝতে পারবেন। গৌরী মঠের শিক্ষা যারা গ্রহণ করেন নাই, তারা গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষা বাস্তবিক গ্রহণ করতে পারবেন না। রাধাকুণ্ডে সব সহজিয়া ভর্তি রয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো লড়াইয়ের সম্ভাবনা খুবই কম, আমরা তাদের সঙ্গে চলিও না, কিন্তু উত্তর দেওয়ার সময় তারা বাস্তবিক উত্তর, তারা অসহ্য, তারা সহ্য করতে পারে না। বাস্তবিক কক্ষে তুমি যে সময় রাগানুগ ভজনের নাম করে, রূপানুগ ভজনের নাম করে তোমরা যে ব্যভিচারকে আহ্বান করছো, এটা বাস্তবিক পক্ষে রূপানুগ ভজন বা রাগানুগ ভজন নয়। তোমরা রাগানুগ ভজন জানার প্রারম্ভে শিক্ষাষ্টকের সমস্ত শ্লোকগুলোর ব্যাখ্যা শ্রবণ করো গুরু বৈষ্ণবের শ্রীমুখে। গুরু বৈষ্ণবের শ্রীমুখে প্রথমেই শিক্ষাষ্টকের যত শ্লোকগুলো আছে প্রথমে গ্রহণ করো, তারপর তো ভক্তিবিনোদ ঠাকুরের যে গোস্বামীগণের শিক্ষার যে সার, আমনায় প্রাহ তত্যম হরিমিহ সর্বশক্তিম রদা রসাদ্দিন তদ্ভিন্নাংশাংশ প্রকৃতি কবলি তানো তদ্বিমুক্তাংশ ভাবাত ভেদাভেদ সকলমোপি হরে হে স্বাধনম শুদ্ধ ভক্তিম সাধ্যম তৎপ্রীতি এব উপদিশতি গৌরচন্দ স্বয়ং স্ব। কোনোদিন যদি সুযোগ হয় এইসব শ্লোকের ব্যাখ্যা শুনবেন। আমি চৈতন্য মহাপুর শিক্ষাটাকে পুরো ম্যাথমেটিক্সের ফর্মুলার মতো লিখে দিলাম। ম্যাথমেটিক্সের যেমন আমরা হায়ার ম্যাথমেটিক্স করতাম, ছোটো ছোটো এরকম ফর্মুলা, ওর মাধ্যমে বিরাট ম্যাথমেটিক্স চলে। এ আমি এই ছোট্ট শ্লোকের মাধ্যমে বলি, আমনায় প্রাহ তত্যম হরিমিহ সর্বশক্তিম রসাধিম। এইসব শ্লোকের যদি ব্যাখ্যা হয় রাত কাওয়ার হয়ে যাবে। আরও একটা গৌরী মঠের গৌরী ভজনের রহস্য আমি বলে দিই, এগুলো সব ইন্ডিকেশন, আমি বিস্তৃত ব্যাখ্যার সুযোগ আপনারা আমাকে দেন নাই, কিছু উপায়ও নাই, পাঁচ ঘন্টা ছ ঘন্টা বললে ওরা বসে থাকতে পারবে না। সেখানে বলা হচ্ছে, আরাধ্য ভগবান ওজস্তনেয়স্তাম বৃন্দাবনম রাম্মা কাচিত বসনা বজবদ্বর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবতম প্রমাণমলম প্রেমা পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতম ইদম তত্রাদরণ অপরহ। কী শিক্ষা পেলেন চৈতন্য মহাপ্রু? আমি তো খালি টাচ করছি, শিক্ষার বিস্তৃত কথা আমি বলি নাই। সেখানে বলছেন চৈতন্য মহাপ্রুর শিক্ষাটা কী, বলছেন গৌরী মঠে যেমন একটা কলেজের প্রিন্সিপাল, একটা স্কুলের প্রিন্সিপাল কোনো ছাত্র ভর্তি হতে গেলে, যদি আমি কোনো একটা কোর্সে ভর্তি হই, প্রথমেই আমাকে সিলেবাস দেয়া হয়। প্রথমেই কোনো একটা কোর্সে যদি আমি অ্যাডমিশান নিতে চাই, কোনো একটা কোর্সে আমি যদি অ্যাডমিশান নিতে চাই, প্রথমে আমাকে সিলেবাস দেয়া হবে। এই সিলেবাসটা আপনাকে কভার করতে হবে। সেরকম গৌরী মঠের গুপ্ত রহস্যটা কী, সিলেবাসটা কী, বোঝা গেল আমি কী বললাম? গৌরী মঠ যে এত বড় বিস্তৃত শিক্ষা, এর মূল গুপ্ত রহস্যটাকে কী পাবে, এই সিলেবাসটা কী, সিলেবাস গৌরী মঠের সিলেবাসটা আমি বলে দিলাম আপনাদের। কী না, আরাধ্য ভগবান আরাধ্য ভগবান বজস্তনয়স্তাম বৃন্দাবনম রাম্মা কাচিত উপাসনা বজবতি বর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবতম প্রমাণ মমলম প্রেমা পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতম ইদম তত্রাদরণ অপরহ। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা কী, তিনি বলছেন জীবন অনিত্য, জীবন টলমল, হ্যাঁ কমল জলদল জীবন তলমল, ভজৌ হরিপদ নীতিরে, তাড়াতাড়ি হরিভজন করো। পদ্মপাতায় যেমন জল থাকে সেরকম টলটল করছে, টক করে গড়িয়ে চলে যাবে। নিঃশ্বাসের নৈব বিশ্বাস কদারুদ্ধ ভবিষ্যতি কীর্তনীয় অত বাল্যাদ হারের নামৈব কেবলম। কি বলছেন, কি বলছেন? নিঃশ্বাসের নৈব বিশ্বাস কদারুদ্ধ ভবিষ্যতি, নিঃশ্বাস কখন বন্ধ হয়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। নিঃশ্বাসের নৈব বিশ্বাস কদারুদ্ধ ভবিষ্যতি
কীর্তনীয় অত বাল্যাদ, সেই জন্য উপদেশ করা হচ্ছে কীর্তনীয় সদাহরি, সদাহরি বল, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, অন্য কোনো রাস্তা নাই। সেখানে বলতে গিয়ে বলছেন এটা মহামন্ত্রের যে অষ্টকম, সেখান থেকে বলা হলো একমাত্র হরিনাম সংকীর্তন করতে হবে, জীবন কখন চলে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। এবার শিক্ষাষ্টকের আমি কয়েকটা শ্লোক আমি উচ্চারণ করব, করে আবার ব্যাকসাইডে আসব যেসব আলোচনা করা হয়েছে। শিক্ষাষ্টকের প্রথম শ্লোকগুলো থেকে আলোচনা করুন, সেখানে প্রথম শ্লোক যে চেত দর্পণ মার্জনম বহ মহাদবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধুরীজীবনম আনন্দানবদিবর্ধনম প্রতিপদম পূর্ণামিত্বা স্বাদনম সর্বাত্মস্নাপনম পরম বিজয় শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই কথার ব্যাখ্যা হতে গেলে অনেক দিন সময় লাগবে। কেন মহাপ্রভু বললেন একমাত্র শ্রীকৃষ্ণ সংকীর্তনই তোমাকে করতে হবে, ব্রজেন্দ্রনন্দন? কেন কেন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বদ্ধজীব সমস্ত রকমের পসিবল সম্ভাব্য সম্ভাব্য রসগুলো আদান প্রদান করতে পারে, বোঝা গেল না? যেমন জড়জগতের একটা মা, সে বাচ্চাটার সঙ্গে সখরস করছে, স্বামীর সঙ্গে মধুর রস করছে, আমার কথাটা বুঝতে হবে। একটা জড়জগতের একটা মহিলা, সে স্বামীর সঙ্গে মধুর রসে যুক্ত রয়েছে, এটা কিন্তু জড়জগতের মধুর রস, জড়জগতের মধুর রস, এটা বিপদে ফেলবে, কিন্তু আছে। বাচ্চাটার সঙ্গে বাৎসল্য রসে, বন্ধুর সঙ্গে সখরসে, এইভাবে দেখা যাবে জড়জগতের যত মানুষ আছে সাম অর আদার ওয়ে, এক এক বা অন্যভাবে যে কোনোভাবে তারা বিভিন্ন রস বিনিময় করছে এই সমাজে, আমার কথাটা বোঝা যাবে। আমি অত্যন্ত অল্প কথায় বলছি, যে কোনো ব্যক্তি সংসারে রয়েছেন তার এই জগতে সংসারে থাকাকালীন অবস্থায় জড়জগতের যে সম্বন্ধ জ্ঞানগুলো করে রেখেছেন তার সঙ্গে কারোর সঙ্গে মধুর রস, কারোর সঙ্গে সক্ষরস, কারোর সঙ্গে বাৎসল্য রস, কারোর সঙ্গে দাস্যরস, এই সম্বন্ধে যুক্ত রয়েছেন, এছাড়া উপায় নেই। এই সম্বন্ধগুলো আপনাকে বন্ধনে ফেলবে, এই জন্য এই সম্বন্ধগুলো যদি আমি কৃষ্ণের সঙ্গে করি তাহলে এটা মুক্তের কারণ হবে। যেটা কপিলদেব মাকে বলছেন শিক্ষা, কপিলদেবের শিক্ষা ভাগবতে, যে এই জগতে যা কিছু সম্বন্ধ সেগুলো সব তোমাকে হাত করি লাগাবে, জেলখানায় নিয়ে যাবে, কোনো মতে পালাতে পারবে না। সঙ্গ, ভালো করে শুনুন, সঙ্গ য সংসেতের হেতহ অসস্য বিহিত ধিয়া স এব সাধুসুকৃত মোক্ষদারম অপাবৃতম। কি বুঝলাম? সঙ্গ য সংসেতের হেতহ, যে সঙ্গটা তুমি এখন সংসারে করছো সেই সম্বন্ধগুলো তোমাকে বন্ধনে ফেলবে, জেনে রাখো 100%। তাহলে উপায় কী? কপিলদেব মাকে বলছেন, মা সঙ্গ য সংসেতের হেতহ অসস্য বিহিত ধিয়া, যেসব অনিত্য ব্যক্তি বা বস্তুর সঙ্গে মানুষ সম্বন্ধ জুড়ে রয়েছে সেই সম্বন্ধগুলো তাকে অবশ্যই জেলখানায় ফেলবে। কোন জেলখানা? সেই ব্রহ্মসংহিতা, সৃষ্টি স্মৃতি পলয় সাধন শক্তি রেখা ছায়েব যস্য ভুবনানি বিবর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। অনন্ত ব্রহ্মাণ্ড ধূলিকণার মতো ওড়াচ্ছে, কে ওড়াচ্ছে? গোবিন্দ। ধূলিকণা যেমন ওড়ে, লোকগুলো এতই মূর্খ। কিছুদিন আগে একটা সায়েন্টিস্ট, নাম করা সায়েন্টিস্ট কল্পনা চাওলা, সে মারা গেল স্পেসে, তার মৃত্যুটাকে চিন্তা করলে তোমার আজকে উঠবে, স্পেসে মারা গেল, সে রকেটে করে ওপরে উঠছে, চাঁদে যাবে, বাইরে যাবে, সে একজন অ্যাস্ট্রোনাউটস, সে একজন অ্যাস্ট্রোনাউটস ওপরে যাচ্ছেন রকেটে করে, স্পেসে গিয়ে আগুন ধরে গেল, কোনো একটা ব্যক্তি নেই তাকে জল দেওয়া, একা রকেটের মধ্যে মরে গেল। তোমার মৃত্যুতে কীভাবে হবে, আমার মৃত্যুতে কীভাবে, কোনোদিন ভেবে দেখেছো? কোনোদিন ভেবে? মূর্খ মানুষ, কেউ একটা চিন্তা করার চেষ্টা করছে না, সব ভুল পথে যাওয়ার চেষ্টা করছে, বাস্তবিক কেউ সাধুসঙ্গ করে না, আর নাটক করছে। সাধুসঙ্গ কে করছে? দেখো আসুক সামনে, শালগম ছুক, বলুক আমি সাধুসঙ্গ করছি, বলো কার সাহস আছে? এই জন্য বলা হচ্ছে সঙ্গ য সংসেতের হেতু অসস্য বিহিত দিয়া, অনিত্য বস্তু বা ব্যক্তির সঙ্গে প্রত্যেকটা মাস্টর সম্বন্ধ, বা কে বলবে আমি সম্বন্ধ বানাইনি? এই সম্বন্ধ মা কোনোদিনই কাটবে না, তাকে বন্ধনে ফেলবে, সংসারে ফেলবে, জন্ম মৃত্যুর চক্করে ফেলবে,
সেই জন্য বলছেন সঙ্গ য সংসৃতের হেতু অস্বস্ব বিহিত ধিয়া, এই সঙ্গটাই যদি অপ্রাকৃত জগতের সাধুর সঙ্গে করো, কেশব গোস্বী মহারাজ, পরমজ কেশব গোস্বী মা, ভক্তিপ্রমোদ পুরী গোস্বী মহারাজ, ভক্তিবেদান্ত বামন গোস্বী মহারাজ যদি করে থাকো তাহলে আর চিন্তা নেই। এই সঙ্গ যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে করা হয় তাহলে এবার সেটাই মুক্তির পথ, অর্থাৎ বাঁচবার পথ খুলে দেবে, আর বন্ধনের কারণ হবে না। তাহলে কি বললাম, সঙ্গ য সংসেতের হেতু হ অস্বস্ব বিহিত ধিয়া স এব সাধু সুকৃত মোক্ষদারম অপাবৃতম। এই সমস্ত জগৎ এত বোকা, তারা বর্তমান নিয়ে বেঁচে রয়েছে, তারা বর্তমান কাল থাকে। হিন্দিতে একটা কথা আছে, খাও পিও জিও, ইংরেজিতে কথা আছে, এনজয় ইয়র সেলফ, ইংরেজিতে একটা কথা আছে এনজয় ইয়র সেলফ, এনজয় করো জীবন দুদিনের। আরে মূর্খ, এনজয় ইয়র সেলফ দুদিনের বলে তো আরও এনজয় করতে পারবে না। এই লোকগুলো বর্তমানে নাতি পুতি ছেলে মেয়ে বউ খুব আনন্দ, আহারে কত সুখ আমার, কিন্তু এই সুখ দুদিন পরেই বেরোবে। দুদিন পরে আঁখ মোড়া দেয়, আঁখ মোড়া বোঝেন, আঁখ আঁখকে যেমন মেশিনে ঢোকায়, এই মেশিনে ঢুকে পড়েছো এবার মোড়াবে। কোনো পণ্ডিত ব্যক্তি এখানে আছেন কি না আমার জানা নেই, থাকতে পারেন, তাদের কাছে আমি বলবো বর্তমান কালের ডেফিনেশনটা কী, কে আছেন এখানে, কোনো পণ্ডিত যদি থেকে থাকেন আমাকে জানিয়ে দিন বর্তমান কালের ডেফিনেশনটা কী। বর্তমান কাল বলতে কী বোঝেন আপনারা? আইনস্টাইনকে প্রশ্ন করা হয়েছিল, আইনস্টাইন হোয়াট ডু ইউ মিন বাই টাইম, বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক, পদার্থবিজ্ঞানিক, যে ইজিক্যাল টু এমসি স্কোয়ার আবিষ্কার করেছে, কালকেও আমি আলোচনা করছিলাম শিক্ষিত লোকের সামনে, সল্টলেক কলকাতা থেকে অনেক লোক এসেছিল মঠে, নিমাইতীর্থ গৌড়ীয় মঠে, বলে সেখানে আমি বলতে চাইছি এই আইনস্টাইন ইজিক্যাল টু এমসি স্কোয়ার আবিষ্কার করেছেন, ভালো, তার থেকে আমরা জানতে পেরেছি যে ম্যাটার, এনি ম্যাটার, যে কোনো পদার্থ, যে কোনো পদার্থ, এই পদার্থকে এনার্জিতে কনভার্ট করা যায়, তাই কি না? আর ছোটোবেলায় পদার্থবিজ্ঞান পড়েছেন অপদার্থের মতো, ছোটোবেলায় পদার্থবিজ্ঞান পড়েছেন অপদার্থের মতো, পদার্থবিজ্ঞান পড়েছেন কিন্তু অপদার্থের মতো পদার্থবিজ্ঞান পড়েছেন, ভালো করে বোঝেননি। সেদিকে বলছে এনার্জি ক্যান নেভার বি ডিস্ট্রয়েড, ভালো করে শুনুন যারা শিক্ষিত আছেন, এনার্জি ক্যান নেভার বি ডিস্ট্রয়েড, অনলি ইউ ক্যান কনভার্ট ওয়ান এনার্জি ফ্রম অ্যানাদার, একটা এনার্জিকে অনেকটা এনার্জিতে কনভার্ট করা যায়, কিন্তু এই কসমিক ওয়ার্ল্ডে অনন্ত ব্রহ্মাণ্ডে যে শক্তি আছে সেটাকে ধ্বংস করা যায় না। মূর্খের মতো গীতাগুলো পড়ে, মূর্খের মতো চণ্ডীপাঠ করে, একটা মানেও বোঝেন। আইনস্টাইন জার্মান সায়েন্টিস্ট হয়ে ম্লেচ্ছ দেশের লোক, কী করে জানতে পারলো ভারতের যে এই গুপ্ত রহস্যটা, এই যেটা আমাদের চণ্ডীপাঠে আছে, এই শক্তি, সর্বভূতে যে শক্তি বিরাজমান সেই দেবী, এই কথাটা আইনস্টাইনের জানার কথা ছিল না, কী করে সে জানলো? এ তো বিদেশের, আপনি তো জানেন, এ তো রোজ শুনছে, কিছুদিন আগে দুর্গাপুজো হলো, আনন্দ করে দুর্গাপুজো ধেই ধেই করে নাচছে, নতুন জামা কাপড় পরছে, আর মহালয়ার দিনে মহালয়া শুনছে চণ্ডীপাঠ, কিন্তু কোনো মানে বোঝে না, বোঝে কি কী মানে বোঝে? যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্বস্বৈ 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 নমো নমঃ, সব বোঝে এ কথাটার মানে কি? যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, এটি তো আইনস্টাইন বুঝেছিলেন, এ সমস্ত পদার্থের ভেতরে, সমস্ত বস্তুর ভেতরে শক্তি লুকিয়ে রয়েছে, এই পদার্থগুলোকে এনার্জিতে কনভার্ট করা যাবে। 0.1 মিলিগ্রাম ইউরেনিয়াম, প্লুটোনিয়াম, রোডেনিয়াম, যা কিছু আমি এটাকে এনার্জিতে যদি কনভার্ট করি, এটা এত ইনর্মাস অ্যামাউন্ট অফ এনার্জি হবে, এরা মানুষ পাগল হয়ে যাবে। এই ফর্মুলার বেসিসে অ্যাটম বোম তৈরি হয়, অ্যাটম বোম, অ্যাটম বোম কী করে হলো? এই ইজিক্যাল টু এমসি স্কোয়ার থেকে পদার্থ এবং এনার্জি ভাইসি ভার্সা কনভার্ট করা যায়, এটা গুপ্ত কথা, সাধারণরা বুঝবে না, আমি এসব আলোচনা এখন করবো না। কথাটার প্রসঙ্গে আমি যে প্রশ্নটা আপনার কাছে করেছিলাম, আইনস্টাইনকে
শিক্ষিত জগতের বিরাট টপ মোস্ট সায়েন্টিস্ট আরেকজন, তিনি প্রশ্ন করছেন, আইনস্টাইন, হোয়াট ডু ইউ মিন বাই টাইম, টাইম কাকে বলে, টাইম কাকে বলে? আইনস্টাইন এক তো এত সায়েন্টিফিক অ্যান্সার দিয়েছেন, টাইম ইজ নাথিং বাট মুভমেন্ট। এই কথাটা আমাদের শাস্ত্রের কথা, মহাকাল, মহাকাল শোনেন, মহাকাল, এই আপনার জীবনের সমস্ত পরিবর্তন হচ্ছে কিন্তু আপনি ধরতে পারছেন না। এই যে পরিবর্তন, এটাকে আইনস্টাইন বলেছেন যে টাইম ইজ নাথিং বাট মুভমেন্ট, সমস্ত বস্তু ব্যক্তি যা কিছু আছে অনন্ত ব্রহ্মাণ্ডে সেগুলি যে মুভমেন্ট সব সরে যাচ্ছে, এটাকে বলে টাইম। ঠিকই বলেছেন। এবার ই ইজ ইকুয়াল টু এমসি স্কোয়ারে এই যে কথাটা বলেছেন এটা প্রমাণ করা যায়। ম্যাস এম, এম কিসের জন্য? এই যে ই ইজ ইকুয়াল টু এমসি স্কোয়ার, এখানে এম হচ্ছে ম্যাস, বোঝা গেল? এনার্জি, ই ইজ ইকুয়াল টু মানে এনার্জি, এনার্জি রিলিজড বাই এনি সাবস্ট্যান্স, এনি মেটাল অর এনিথিং, ইজ ইকুয়াল টু প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট মাল্টিপ্লাইড বাই ম্যাস অফ দ্য সাবস্ট্যান্ট মাল্টিপ্লাইড বাই স্কোয়ার অফ দ্য ভেলোসিটি অফ লাইট। বোঝা গেল? বোঝা গেল না? একটা ওয়ান মিলিগ্রাম ইউরেনিয়াম কতটা এনার্জি দেবে সেটার হিসাবটা বললাম আমি, এনার্জি এতটা ম্যাস থেকে কতটা এনার্জি আমি পাব। এই যে ট্রম্বে, ট্রম্বে বম্বে না ট্রম্বে, ওখানে যে অ্যাটমিক প্ল্যান্ট আছে, এখানে কী কী করে এনার্জি হচ্ছে? পারমাণবিক বিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, ফিশন, যারা ফিজিক্স পড়েছে তারা জানেন, ফিশন অ্যান্ড ফিউশন এই দুটো প্রসিডিওরে ডটার এলিমেন্ট বোম্বার্ড করছে, ফ্র্যাকশান হচ্ছে, এনার্জি রিলিজ করছে, অনেক কথা। যাই হোক, এখন আমি প্রমাণ করতে চাইছি যে একটা টাইম ইজ নাথিং ম্যান মুভমেন্ট। ঠিকই বলেছেন, জড়জগতের যে স্থান, স্থান কাল পাত্র, টাইম স্পেস অ্যান্ড ম্যাটার, ভালো করে শুনুন, জড়জগতের যত টাইম, টাইম স্পেস অ্যান্ড ম্যাটার, এটা ইন্টার রিলেটেড, এই কথাটা বোঝার চেষ্টা করুন। টাইম স্পেস অ্যান্ড ম্যাটার সবসময় ইন্টার রিলেটেড। কী করে? আমি প্রমাণ করে দিচ্ছি। যদি আইনস্টাইন বলে থাকেন টাইম ইজ নাথিং বাট মুভমেন্ট, টাইম হলো এগিয়ে যাওয়া, এখন আমি যদি প্রশ্ন করি কোন ব্যক্তি বা কোন বস্তু এগিয়ে যাচ্ছে, আমার প্রশ্ন হলো এগিয়ে যাওয়া, টাইম ইজ নাথিং বাট মুভমেন্ট। তা আমি এখন প্রশ্ন করছি কোন বস্তু, কোন বস্তু বা কোন ব্যক্তি এগিয়ে যাচ্ছে? আপনি কার কথা বলছেন? কোন একটা বস্তুর একটা কনসেপশন আসবে, ধারণা, তাহলে টাইম ইজ নাথিং ম্যান মুভমেন্ট। কোনো একটা বস্তুর কথা হলো, বস্তুর কথা আসছে, কে এগোবে? আপনি তো বলছেন টাইম ম্যান নাথিং ম্যান মুভমেন্ট, কে এগোবে? মুভমেন্ট মানে কত দূর এগোবে, কে এগোবে, তাহলে কত দূর এগোবে? এটা হচ্ছে স্পেস, হ্যাঁ, আর কে এগোবে? কোন বস্তু? আমার এই শরীরটাও জড়, এই পদার্থটাও জড়, খালি ভেতরে যে চেতন পদার্থ আছে এটা চিন্ময়, জড় শরীরটা জড়। কিন্তু সনাতন গোস্বামী যে কথাটা আমি বৃহৎ ভাগবত বলতে চেয়েছিলাম, সেটা সনাতন গোস্বামী জানাচ্ছেন, জেনে রাখবেন গুরু বৈষ্ণবের শরীর কিন্তু চিন্ময়। কী করে? প্রমাণটা আমি দিয়ে দিই, তারপর আইনস্টাইনের ফর্মুলা ব্যাখ্যা করে আমি তারপর বর্তমান কাকে বলে এটার ব্যাখ্যা করব। সেখানে বলছেন সনাতন গোস্বামী বৃহৎ ভাগবত মিত্র জানাচ্ছেন, কৃষ্ণ ভক্তি সুধা পানাত দেহ দৈহিক বিশ্রিতে, ভালো করে শুনুন, কৃষ্ণ ভক্তি সুধা পানাত দেহ দৈহিক বিশ্রিতে তেষাম পাঞ্চভৌতিক দেহ অপি সচ্চিদানন্দ রূপতা। কি বললেন? কৃষ্ণ ভক্তি সুধা পানাত, যিনি কৃষ্ণ ভক্তির রস পান করতে করতে একেবারে জড় সংসারের সব ছেড়ে দিয়েছেন, মত্ত হয়ে গেছেন, তার ক্ষেত্রে কি? সনাতন গোস্বামী বলছেন কৃষ্ণ ভক্তি সুধা পানাত, কৃষ্ণভক্তির রস, কৃষ্ণভক্তির রস পান করতে করতে সে এমন মত্ত হয়ে গেছে, কৃষ্ণভক্তি সুধা পানাত দেহ দৈহিক বিস্মিতে, তার দেহ এবং দেহ সংক্রান্ত বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু, স্ত্রী পুত্র কিছু আর খেয়াল নেই, ভুলে গেছে। এই অবস্থাটা যখন বৈষ্ণবের হয় তা সেটাকে বলে সিদ্ধ অবস্থা, সেই সময় কিন্তু তার দেহ কিন্তু জড়ো হয় না, তখন কিন্তু চিন্ময় হয়, সেটি সনাতন গোস্বামী উত্তর দিচ্ছেন।
কৃষ্ণ ভক্তি সুধা পানাত দেহ দৈহিক বিশ্রুতে তেষাম পাঞ্চভৌতিক দেহ অপি সচ্চিদানন্দ রূপতা। তোমার বাইরের দৃশ্যে দেখলেও মনে হবে যে পঞ্চভূতের দেহ তার না, তার আর পঞ্চভূতের দেহ নাই, অপ্রাকৃতিক দেহ। বোঝা গেল? আইনস্টাইন এই কথা বলতে চাইছেন, টাইম কাকে বলে? টাইমের সঙ্গে স্পেস এবং ম্যাটার রিলেটেড, কিন্তু যখন আমি অপ্রাকৃতিক জগতে যাব তখন টাইম স্পেস এবং ম্যাটার সবই আমার ভক্তির দ্বারা নিয়ন্ত্রিত হবে। আমার কথার মানে বুঝতে পারবে না, যারা সাধারণ ব্যক্তি আছে তারা আমার কথার মানে বুঝতে পারবে না, আমি খুবই দুঃখিত। যখন কেউ অপ্রাকৃতিক জগতে প্রবিষ্ট হবে ভক্তি করতে করতে, তখন এই জড়জগতের সময় কাল এবং পাত্র টাইম স্পেস ম্যাটার কার্যকরী হবে না। আমার কথা বোঝা গেল? ভালো করে বোঝবার চেষ্টা করুন। যখন কেউ ভজন করতে করতে অপ্রাকৃতিক জগতে প্রবিষ্ট হবে, তখন এই জগতে যে টাইম স্পেস এবং ম্যাটার যা কিছু আছে, ইট ইজ নট ইফেক্টিভ অ্যাপ্লিকেবল ফর হিম, সে এখন অপ্রাকৃতিক জগৎ। একটা উদাহরণ দিলে বোঝা যাবে। যারা রাধারানী লীলা, আমি অনেক কথাকে অল্প কথায় বলবার জন্য এত পরিচ্ছন্ন নিয়ে আলোচনা করছি। রাধারানী বর্তমানে কুসুম সরোবরে আছেন, কুসুম সরোবর থেকে পুষ্পচয়ন করে তাড়াতাড়ি চলে যাচ্ছেন রাধাকুণ্ডে, রাধাকুণ্ডে শিগগিরি সূর্য পুজোর জন্য চলে যাচ্ছেন। কোথায়? সূর্যকুণ্ড, যেখানে আমি পূর্বে থাকতাম অনেক আগে, ওখানে সূর্যকুণ্ড যেখানে জগন্নাথদাস বাবাজি ভজন করেছিলেন, সূর্যকুণ্ড জঙ্গল, সেই সূর্যকুণ্ডে রাধারানী যাচ্ছেন অর্চনা করার পর আবার রাধাকুণ্ডে আসছেন। ওখানে কৃষ্ণের সঙ্গে বিলা, এই কী করে হয় মহারাজ, এত দূর থেকে এলেন এখানে আবার ওখানে গেলেন, ওকে টাইম কী করে হবে, আর মূর্খ গাধা। এই কথাটাই বলতে চাইছি, যখন অপ্রাকৃতিক জগতে প্রবিষ্ট হবে তখন এই জড়জগতের সময়কাল পাত্র এটা অ্যাপ্লিকেবল নয়। রাধারানী নিজে সেবা করবে এবং যোগমায়া তাকে সাহায্য করবে, টাইমটাকে কতক্ষণ বাড়াবে, টাইমটাকে কমাবে, সব করবে। আমি এই কথাগুলো যদি বলতে বিস্তৃত ব্যাখ্যা করতে রাত কাবার হয়ে যাবে। যেমন চৈতন্য মহাপ্রভুকে দর্শনের জন্য গম্ভীরা মন্দিরে লক্ষ লোক ভিড় করছে, তথাপি সেখানে কোনো জায়গার অভাব হচ্ছে না, এটা কী করে হলো? কবিকর্ণপুর এই কথা বলেছেন, কবিকর্ণপুর অবাক হয়ে বলছেন যে গম্ভীরা মন্দিরে অল্প পরিসর জায়গা, ছোট্ট জায়গা, কিন্তু লক্ষ লক্ষ লোক আসছেন, স্বর্গের দেবতারা আসছেন, গন্ধর্ব কিন্নর সব বিভিন্ন মানুষের বেশে আসছেন, আরে কী করে জায়গা হচ্ছে? সেইটি হলো কথা, যে টাইম স্পেস এবং ম্যাটার যখন অপ্রাকৃতিক জগতে কেউ প্রবিষ্ট হয় তখন জড়জগতের সময় কাল পাত্র আর কার্যকরী হয় না, তখন যোগমায়া করে। এই ধামটাকে আমি উদাহরণ দিতে গিয়ে ব্রহ্মসঙ্গীতের একটা উদাহরণ দেব, সেটা কি? যে সহস্রপত্তম কমলম গোকুলাক্ষম মহৎপদম তৎকর্ণিকারম তৎ অনন্তাংশ সম্ভবহা, একটা শ্লোকে আমি বলে দিলাম, সেটা কি? এই গোলক ধানটা পদ্মের মতো, এটা অনন্তদেবের থেকে এসে, অনন্তদেব। এইসব কথার ব্যাখ্যা করতে গেলে বছরের পর বছর, কেউ বুঝবে কি না আমি তা জানি না, অনেক বিজ্ঞান ভিত্তি, বহুত কৃপা হলে সে বুঝতে পারবে। ধামটা পদ্মের মতো, ধামটা কখনো এক্সপ্যানশন কখনো রিডাকশন, প্রয়োজন অনুযায়ী লীলার প্রয়োজনের জন্য ধাম কখনো নন্দনন্দন শ্রীকৃষ্ণ নন্দগ্রামে শুয়ে রয়েছেন, সঙ্গে সঙ্গে চলে এলেন, কত দূর দূরত্ব, কী করে হলো, যোগমায়া সব করছেন। কে করেন? এই ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত ব্রহ্মাণ্ডকে এরকম তুরি মেরে চালাচ্ছেন। যেখানে একটা মুসলিম কবি বুঝতে পারলেন, আমি এত বড় গাধা আমি বুঝতে পারলাম না, একটা মুসলিম কবি নজরুল ইসলাম সে বুঝতে পারলেন, এ বিশ্বলোয়ে বিরাট শিশু আন মনে তুমি খেলিছ, কত সুন্দর সুন্দর কথা লিখেছেন, আমরা জড়জগতের ব্যক্তি কিছু বুঝতে পারলাম না, তিনি বুঝতে পারলেন, অনুভব কিছু করেছেন, নাহলে বললেন কি করে? রবীন্দ্রনাথ জড়জগতের কবি হলেও কিছু বুঝেছেন, কেন পৌপাদের কাছে মুখ হরিকথা শুনেছেন, ভক্তিমনোদ ঠাকুরের কাছে হরিকথা শুনেছেন, অনেক ব্যক্তির কাছে তিনি হরিকথা কিছু বুঝেছেন, তা নাহলে কী করে গীতাঞ্জলিতে লিখলেন আমার মাথা নত করে দাও হো প্রভু তোমার চরণ তলে, এটা লেখা সম্ভব হতো না। তাহলে এখন বক্তব্য হলো এই ইনফিনিটি ব্রহ্মাণ্ডকে ভগবানের তুরি দিয়ে চালাচ্ছেন, যে ব্রহ্মাণ্ড যদি কেউ দেখে পাগল হয়ে যাবে, এই মানুষগুলো পোকার মতো কিলবিল করছে, পোকা চোখে দেখা যায় না,
ধুলিকণা দেখা যায় না এই অনন্ত ব্রহ্মাণ্ডে, যদি এই মানুষগুলোকে নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয় কোথায় যাবে, কোথায় যাবে তারা, হা কোথায় চলে যাবে, অনন্ত ব্রহ্মাণ্ডে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো, কোথায় যাবে তারা। ব্রহ্মসংহিতা বলছেন, যস্যৈক নিঃশেষিত কাল মথাবলম্ব জীবন্তি লোম বিরজা জগদণ্ডনাথা বিষ্ণুর মহানস ইহো যস্য কলাবিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। কে বলছেন? ব্রহ্মসংহিতা, ব্রহ্মা স্বয়ং বলছেন, যা দেখেছেন বলছেন। যার নিঃশ্বাসের সঙ্গে অনন্ত ব্রহ্মাণ্ড বেরোচ্ছে চলে যাচ্ছে, সেটা কে? মহাবিষ্ণু। তিনি যার কলার কলা। যস্যৈক নিঃশেষিত কাল মথাবলম্ব জীবন্তি লোম বিলজা জগদণ্ডনাথা বিশ্বর মহানস ইহো যস্য কলাবিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। সেই গোবিন্দকে আমি আরাধনা করি যার কলার কলা মহাবিশ্ব অনন্ত ব্রহ্মাণ্ড নিঃশ্বাসের সঙ্গে বেরোচ্ছে, অনন্ত জীব। এলো কেউ বুঝতে পারছে না, আরে মরে গেলে কোথায় যাবি, শিগগির তৈরি হ, কোথায় যাবি, মৃত্যুর পরে আমাদের জীবন কোথায় যাব, কি হব। প্রভুপাদ জানাচ্ছেন আমাদের এই সম্বন্ধে একটু কাণ্ডজ্ঞান থাকা দরকার। প্রভুপাদ বলছেন, আমি নয়, বলছে আমরা বেঁচে থাকাকালীন অবস্থায়, আমরা এই বেঁচে থাকাকালীন অবস্থায় আমাদের মৃত্যুর পরে কোন অবস্থা হবে, কোথায় আমরা যাব, এই সম্বন্ধে বুদ্ধিমান ব্যক্তি নিশ্চয়ই এখনই চিন্তা করবেন, কারণ আর টাইম নেই। অর্ধে অর্ধ বা শতক বর্ষে অবশ্য পরণ, ভক্তিমন ঠাকুর সুন্দর, আজকে না আমার 100 বছর পরে অবশ্য মরণ। এবার আমি আমার কথায় আসি, বর্তমানের ডেফিনেশন আপনাদের সঙ্গে জানতে চাই। টাইম স্পেস এবং ম্যাটার রিলেটেড আমি দেখিয়ে দিলাম আইনস্টাইনে, টাইম স্পেস এবং ম্যাটার কী বস্তু, টাইম ইজ নাথিং আর মুভমেন্ট, কে মুভ করবে কোনো একটা বস্তু, কতটা মুভ করবে, টাইম স্পেস ম্যাটার রিলেটেড। এই টাইম স্পেস এন্ড ম্যাটার জড়জগতের এর এটাকে বলে থিওরি অফ রিলেটিভিটি। এইটাকে আইনস্টাইনের থিওরিটাকে শিক্ষিত সমাজ যারা সায়েন্সের ছাত্র তারা বলেন ইট ইজ থিওরি অফ রিলেটিভিটি। আরেকটা কথা যে আমি বললাম, এনার্জি ক্যান নেভার বি ডিস্ট্রয়েড, অনন্ত ব্রহ্মাণ্ডের শক্তিকে ধ্বংস করা যায় না, খালি এক শক্তিকে অন্য শক্তিতে কনভার্ট করে যায়। যেমন জলবিদ্যুৎ, জলবিদ্যুতে কী হয়, জলকে ওপর থেকে ফেলা হয় একটা টারবাইনের ওপর, টারবাইন ঘুরতে থেকে কারেন্ট তৈরি হয়। বোঝা গেল আমি কী বললাম, কোনো ইঞ্জিনিয়ার থাকলে বুঝতে পারবেন। টারবাইনটাকে ঘোরার থেকে জল পড়ছে, টারবাইনও ঘুরছে ইলেকট্রিক্যাল। কোল যেখানে থার্মাল পাওয়ার প্ল্যান্ট আছে সেখানে কী কয়লা পুড়িয়ে সেটাকে বাষ্প করবে, সেটা তো টারবাইনকে ঘোরাবে, ইলেকট্রিসিটি তৈরি হবে। সেই বোঝা গেল কী বললাম, তাহলে ঘুরে ফিরে একটা এনার্জিকে আরেকটা এনার্জি, তাহলে যেখানে যেখানে ওপর থেকে জল পড়ছে সেটাকে বলে ফলস, সেটা কী বলে, ফলস বলে, উপর থেকে প্রপাত, জলপ্রপাত, সেটা পড়ছে টারবাইনের উপর। তাহলে ওখান থেকে যে গতিটা আছে সেটাকে আমি কনভার্ট করে ইলেকট্রিক এনার্জি কনভার্ট করলাম। শীতকালে বড় শীত করছে, তখন কী করলাম, কী করলাম, তাহলে এই যে মেকানিক্যাল এনার্জি এটাকে হিট এনার্জি, আমি যে মেকানিক্যাল এনার্জি এটা করছি, এটাতে হাতটা গরম হলো, তাহলে মেকানিক্যাল এনার্জি আমি হিট এনার্জিতে কনভার্ট করলাম। এইভাবে আমরা এক এনার্জিকে আরেক এনার্জিতে কনভার্ট করতে পারি, কিন্তু এনার্জিকে কোনো দিন ধ্বংস করা যায় না। এটি তো পড়েছিলেন না, সেই জন্য বললাম পদার্থবিজ্ঞান পড়েছিলাম অপদার্থের মতো, পদার্থবিজ্ঞান পড়েছিলাম অপদার্থের মতো, কিছু বুঝিনি, মূর্খের মতো পড়েছি। তাহলে কতখানি গুপ্ত কথা, এটা বলছি আপনি যদি দুর্গাদেবীকে ধ্বংস করতে চান পাবেন, হ্যাঁ, মহিষাসুর, মহিষাসুরের বুদ্ধি আপনার, আপনি যা দেবীকে মেরে ফেলো, মহিষাসুরের বুদ্ধি কি, দেবীকে উড়িয়ে দাও, মেরে দাও, কংসের বুদ্ধি কৃষ্ণকে উড়িয়ে দাও, কেটে দাও, উড়িয়ে দাও, মানতে হবে, দিতে হবে, এইসব চরজগতের ইলেকশন, এই যেমন স্লোগান দেয় ইলেকশন, এরকম দাঁড়ান। কংস বলছে কৃষ্ণকে উড়িয়ে দাও, কৃষ্ণ রেখে কী হবে, যত ঝামেলা আর থাকলেই যত দেখবে, সাধুগুরু বৈষ্ণব থাকলেই ঝামেলা, এইসব কথাগুলো বলবে, লোকের দোষ ধরিয়ে দেবে, আমাদের আর দাম থাকবে না, কী দরকার সাধুগুরু বৈষ্ণব, ডেকো না। কংস বলছে উড়িয়ে দাও, কৃষ্ণকে উড়িয়ে দাও, কে রেখে ঝামেলা, ও জানে না কৃষ্ণকে ওড়ানো যায় না, কৃষ্ণের শক্তিকে ওড়ানো যায়। মায়াবাদের যদি কোনো দিন ব্যাখ্যা আলোচনা হয় তাহলে ব্রহ্মাণ্ড ঘুরে যাবে, এইটি মায়াবাদের মূল কথা। মায়াবাদী ব্যক্তিরা প্রথমেই এই করে,
কেউ কেউ বলছেন কৃষ্ণ ঠাকুর ক্ষতি না, কৃষ্ণের শক্তিকে উড়িয়ে দাও, কেউ বলছে শক্তি ঠাকুর কৃষ্ণকে উড়িয়ে দাও, দুটোই মায়াবাদী। আমি গুপ্ত কথা একটা ফর্মুলা বললাম, বিশেষ বললাম না। তাহলে আপনার বর্তমানে আপনাদের কাছে আমার প্রশ্ন যে বর্তমান কাকে বলে? আপনারা যে বর্তমানে আপনাদের সংসার জীবনটাকে আনন্দ উপভোগ করছেন, আমি আপনাদেরকে যে প্রশ্ন করছি যে বর্তমান কাকে বলে? হোয়াট ডু ইউ মিন বাই প্রেজেন্ট? গ্রামার পড়েছেন সংস্কৃত গ্রামার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, ফিউচার টেন্স, তো টেন্স বলুন আমাকে, পা প্রেজেন্ট টেন্স কাকে বলে? বর্তমান কাল ব্যাখ্যাটা কেউ শোনান, বলতে পারবেন কি? বলে এই যে আমি কি, এই যে আমি কি, এই যে সংসার যাপনে, এইটা বর্তমান কাল। আমি যদি বলি বর্তমান বলে বাস্তবিক পক্ষে কিছুই নাই, আমি যদি আপনাদের প্রমাণ করে দিই বর্তমান বলে বাস্তবিক কিছুই নাই, সে আবার কী কথা? আমরা তো বাপের জন্মে শুনিনি, নতুন কথা। আর ঠিক আছে, প্রেজেন্ট বানানটা করুন, প্রেজেন্ট বানানটা কে বলতে পারবে? পি আর ই এ সি এন টি, তাই তো, প্রেজেন্ট। তাহলে যখনই আমি পি বললাম, পি, পিটা চলে গেল অতীতের খাতায়, পি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে পি বললাম, পি আর ই, পি আর ই এস এসি এন টি, প্রেজেন্ট। তা পি বলার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পিটা, এবার পি চলে গেল অতীতের খাতায় চলে গেল, আর বলার সঙ্গে অতীতের কাজ হল, এস বলার সঙ্গে অতীত। অর্থাৎ যেটা বলছি যেটাকে বর্তমান, এটার এত ফাইন কনসেপশন আছে আপনাদের জীবনে, যতক্ষণ যতদিন জন্মেছেন আপনারা এই কথাটা ভেবে দেখেননি। দ্য প্রেজেন্টের কনসেপশন এতই ফাইন অ্যাকিউরেট যে প্রেজেন্ট বলে কোনো কথাই হয় না বাস্তবিক বিচার করলে। প্রেজেন্ট কথাটা বর্তমান উচ্চারণ করার সঙ্গে ব তয়রে একো ব চলে গেল ফার্স্টের কাজ, তাহলে বর্তমান কী করে বলবেন? বর্তমান কিছুই নেই। কিন্তু আপনারা বর্তমানটাকে আটকে রয়েছেন এবং বর্তমানটাকে আরও ভালো করবার জন্য বিভিন্ন ব্যবস্থা করছেন, আমার কিছু করার নেই। আপনার এই দুঃখ দুর্দশা দেখে আমি খুব ব্যথিত। কতগুলো বাণী আপনাদের কাছে আমি উপহার দেওয়ার চেষ্টা করলাম, উপহার দেওয়ার, আপনারা বুঝলেন কি না তাও আমি জানি না। বাস্তবিক পক্ষে এটা হলো গুপ্ত কথা। চৈতন্য মহাপ্রভু বলছেন প্রত্যেকে মিলে যদি বাঁচতে চান, ননস্টপ নিরবচ্ছিন্নভাবে সংকীর্তন করতে থাকুন, চাহে বাসে, বাসে, ট্রামে, যেখানে আপনি যাবেন, বাথরুমে রান্না করছেন, যেখানে যা কিছু করছেন, সর্বদা সংকীর্তন চলুক, এই কথাটাই মহাপ্রভু বলেছেন। আর চেত দর্পণ মার্জনের এসব ব্যাখ্যা এখন আর করার টাইম হলো না, অনেক কথা, প্রহ্লাদ মহারাজের শ্লোক এটা ওটা, অনেক ব্যাখ্যা, এসব করতে গেলে অনেক টাইম লাগবে। সেখানে বলছেন যে মহাপ্রভুর শিক্ষার অনেক কথা, আমি আপনাদের গৌড়ীয় মঠের প্রতিনিধি হিসাবে, মহাপ্রভুর শিক্ষা অনেক ব্যাপক। এক কথায় আপনাদের জানাই, গোস্বামীগণ যত গ্রন্থ লিখেছেন, হাজার হাজার গ্রন্থ, গোস্বামীগণ যত হাজার হাজার গ্রন্থ লিখেছেন, সেগুলো সব হলো শিক্ষাষ্টকের ব্যাখ্যা। বোঝা গেল না আমার কথা? অল ভলিউমস অফ বুকস পাবলিশ বাই অল গোস্বামীজ অল আর দ্য এক্স্যাক্ট এক্সপ্লানেশন অফ দ্য শিক্ষাষ্টক। আটটা শ্লোক মহাপ্রভু দিয়ে গেছেন, সেই শ্লোকের বিস্তৃত ব্যাখ্যা হলো এই গোস্বামীগণের বিস্তৃত গ্রন্থ, হাজার হাজার গ্রন্থ। অবাক হয়ে যাবেন চিন্তা করলে, গোস্বামীগণের যে হাজার হাজার গ্রন্থ, সেগুলো এই শিক্ষাষ্টককে যদি ব্যাখ্যা করতে আরম্ভ করে, এর মধ্যে এই শিক্ষাগুলো বেরোবে। আমি অল্প কথায় গোস্বামীগণের আমনায় প্রাহ তত্ত্বম হরিমীয় সর্বশক্তিম রসাদিম এর ব্যাখ্যা সম্ভব নয়, অল্প কথায় আমি বলে দিলাম। অল্প কথায় আমনায় প্রাহ তত্ত্বম, আমনায় মানে হলো বেদ, বেদকেই জেনে রাখবে, এই আবাহমান কাল ধরে এটাই প্রবাহিত হচ্ছে, আমনায় প্রাহ তত্ত্বম, যত তত্ত্ব উদ্ভূত হয়েছে বেদ থেকে। বেদের সারাংশ হলো ভাগবত, বেদের মধ্যে এমন কিছু আছে যে সাধারণ লোক বুঝতে পারবে না। সর্ববেদান্ত স্বারম হি শ্রীমৎ ভাগবত ঈশ্বাতে, শ্রীমৎ ভাগবতকে বলা হয় বেদান্ত, বেদ, বেদান্তের সব সার, তাহলে বেদই বলা যায় অরিজিনালে। যাই হোক, সেখানে আমনায় মানে হচ্ছে বেদ, আমনায় প্রাহ, প্রাহণে বলে,
আমনায় ও প্রাহ তত্ত্বম, আর তার আমনায়কে তত্ত্ব বলা হয়। হরিমিহ সর্বশক্তিম রসাধিম, হরি হচ্ছে অনন্ত শক্তির আধার। হরিমিহ হরিম ইহ, হরিম ইহ হরিমিহ সর্বশক্তিম রসাধিম, সর্বশক্তি এবং সর্বরসের আধার। তুমি যে জড়জগতের সংসারের আনন্দ ভোগ করছো সেটাও কৃষ্ণ থেকে এসছে, বোঝা গেল? সংসারে যে সংসার শোক ভোগ করছে লোকে, এটাও কৃষ্ণ থেকে এসছে। অন্যায় ব্যতিরেক হয়, বোঝা গেল না? অন্যায় ব্যতিরেক মানে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি জগতে, এই জগতে যত আছে অপ্রাকৃতিক যত আছে রস, সেগুলো সবই কৃষ্ণ থেকে এসছে। জড়জগতে যে স্বামী স্ত্রী আনন্দ ভোগ করছে, ছেলে পেলে আনন্দ, সবই কিন্তু কৃষ্ণ থেকে এসছে। এরা মূর্খ, বুঝতে পারে না, এরা মূর্খ, জানে না। জড়জগতের যারা এডুকেশন করছে সেটাও অপ্রাকৃতিক জগতের পারভার্টের বিকৃত প্রতিফলন। এইসব ব্যাখ্যা করতে গেলে দিনের পর দিন লাগবে, বুঝে গেল? কেন এই জগৎটাকে বলা হয় বৈকুণ্ঠ জগতের বিকৃত প্রতিফলন? এই যে জগৎটার চিত্র দেখা যাচ্ছে, এই জগৎটাকে বলা হয় বৈকুণ্ঠ জগতের বিকৃত প্রতিফলন। দিস ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড ইজ দ্য পারভার্টের রিফ্লেকশন অফ দিস ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড। এই জড়জগতের এই অপ্রাকৃতিক জগতের বিকৃত প্রতিফলন এই জগৎ। এখানে আনন্দ অবশ্যই আছে, কিন্তু আনন্দের কোনো স্থিরতা নাই, যেটা গীতাতে ভগবান নিষেধ করছে। যে হি সংস্পর্শ যা ভোগ হা দুঃখজন এবতে আদ্যান্ত বন্ত কন্তীয় নতেশু রমতে বুধাহা, দোজ আর রিয়েলি ইন্টেলিজেন্ট দে নেভার গো ফর সেন্সুয়াল এনজয়মেন্ট। যারা বাস্তবিক বুদ্ধিমান এই জড়জগতের আনন্দের জন্য ব্যস্ত হন না, যে ইন্দ্রিয়ের দ্বারা অঞ্জয় ইন্দ্রিয় তর্পণ এটা করেন না বুদ্ধিমান ব্যক্তি বাস্তব। অতএব মায়ামোহ ছাড়ি, অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্ত করিন সন্ধান। কে বলেছেন? ভক্তিমোহন ঠাকুর। অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করুন সন্ধান। একথাটা জেনে রাখবেন, বুদ্ধিমান। তাহলে বর্তমান বলে কোনো কিছু নেই, আমি প্রমাণ করে দিলাম। বাস্তবিক বর্তমান যাকে বলেন তার এত ফাইন অ্যাকিউরেসি যেটা কোনো প্লেস পাবেন না। আপনার এই যে বডিটা আছে, এই বডির মধ্যে মেটাবলিক চেঞ্জ হচ্ছেন, যারা ডাক্তার আছেন এখানে যদি ডাক্তার থেকে দেখেন বুঝতে পারবেন, প্রত্যেক বডির যে কোনো বডি তার মেটাবলিক চেঞ্জ হচ্ছে, বুঝতে পারেন না। যদি আপনি 10 বছর পরে নিজের চেহারাটা দেখেন তাহলে বুঝতে পারেন কত পরিবর্তন। আপনার চেহারাটা 10 বছর পরে দেখলেন আমি এরকম চেঞ্জ হয়ে গেছি, এরকম রোজ দেখলে বোঝা যাবে না। সেরকম এই টিস্যুগুলো, বডির টিস্যু, এও পরিবর্তন হচ্ছে, মরে যাচ্ছে, নতুন হচ্ছে, ব্রেকডাউন হচ্ছে সব কিছু সিস্টেমগুলো। মানুষ বেঁচে থাকবে না, চলে যাবেই, কোনো বাবা নেই, এর কোনো ঔষধ আবিষ্কার হয়নি, চলে যেতেই হবে। তাহলে বর্তমান বলে যে কোনো কথাটা আমরা উচ্চারণ করি, বর্তমানে আমি ভালোই আছি, বর্তমানে সুখে আছি, বর্তমানে আমি এই করছি, সেগুলো ফেক টার্ম, এগুলো কোনো অবৈধ শব্দ, বাস্তবিক বৈধ নয়। উচ্চারণ বিচার করলে দেখে খুবই বর্তমান বলে কিছু নাই, এত ফাইন, সব অতীত এবং বর্তমান, অতীত এবং হ্যাঁ পাস্ট এবং ফিউচার, প্রেজেন্ট বললে বাস্তবিক যেটা চলে গেল সে ফিউচারের খাতা, হ্যাঁ পাস্ট, পাস্টের খাতায় চলে গেল, কিংবা ফিউচারে যা হবে সেটা চিন্তা করছেন, এই দুটো খাতায় আমরা দিতে পারি। যাই হোক, এখন চৈতন্য মহাপ্রভুর শিক্ষা বলতে গিয়ে আমনায় প্রাহ তত্ত্বম, এই প্রথম কথাটা বুঝি, অল্প আমি কিন্তু ফর্মুলা বলছি, আমি ব্যাখ্যা করছি না। আমনায় প্রাহ তত্ত্বম, আমনায়টাকে বাস্তবিক তত্ত্ব বলা হয়। হরিমিয় হরি হচ্ছে সর্বশক্তি এবং সর্বশক্তি এবং সর্বরসের আধার। আমনায় প্রাহ তত্ত্বম হরিমিয় সর্বশক্তিম রসাদিন তদ্ভিন্নাংশাংশ জীবান প্রকৃতি কবলিতান তদ্বিমুক্তাংশ ভাবাত। এই জীবগুলো সব ভেদাভেদ তত্ত্বতে বিরাজমান, ভেদ এবং অভেদ, ভেদাভেদ তত্ত্ব। এই জীবগুলো সব যদি মুক্ত হয় মায়ার দ্বারা প্রভাবিত হয়ে, অল্প কথায় বলছি, এই অনন্ত জীব মায়ার দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, যেদিন কৃপা হবে মায়া ত্যাগ করে চলে যেতে পারবে, তদ্ভিন্নাংশাংশ জীবাণু প্রকৃতি কবলিতান তদ্বিমুক্তাংশ ভাবাত। যদি তাদের হৃদয়ে ভাব জাগ্রত হয় তাহলে মুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে হরিমিহ সর্বশক্তিম রসাধিম,
হ্যাঁ তদ্ভিন্নাংশাংশ জীবান প্রকৃতি কবলিতান তদ্ভিংশাংশ ভাবাৎ ভেদাভেদ সকলমপি হরে হে সর্বশক্তিরসাধীন। আর ভেদাভেদ সকলম সকল সমস্ত অনন্ত ব্রহ্মাণ্ডে যা বস্তু আছে ভেদ এবং অভেদ যুগপদ ভেদাভেদ তত্ত্বতে বিরাজমান। সাধন হল হরিভজন, আর সাধ্য হল কৃষ্ণপ্রীতি, কৃষ্ণের প্রতি প্রীতি। তাহলে অল্প কথা আমি ভজনের চৈতন্য মহাপ্রভুর সব শিক্ষাটা দুটো লাইনের মধ্যে আমি আলোচনা করে দিলাম। এবার শিক্ষাস্তক থেকে কিছু কথা আলোচনা করলে আপনারা কিছু বুঝতে পারবেন, সেটা হলো এই শিক্ষাস্তকে চেতদর্পণ মার্জন যেটা আপনাকে বলছেন, সেই চেতদর্পণ মার্জনটাই চৈতন্য মহাপ্রভু বলেছেন সংকীর্তনের দ্বারা, আপনা সংকীর্তনের দ্বারা, সংকীর্তনের দ্বারা আপনারা হৃদয় থেকে মার্জন করুন। হৃদয় মার্জনের অন্য কোনো রাস্তা নাই। চেতরূপী যে দর্পণ, মানুষের যে গ্রস বডি আছে, এই যে স্থূল মানুষের যে এই যে স্থূল বডি আছে, স্থূল শরীর, এর ভেতরে সূক্ষ্ম শরীর আছে, সেটাকে ইংরেজিতে বলা হয় সাটল বডি। এই সূক্ষ্ম শরীর কী কী দিয়ে তৈরি? মন বুদ্ধি চিত্ত অহংকার, এই চারটে, চারটে একই অন্তঃকরণের, একই অন্তঃকরণের চারটে ফাংশন। অন্তঃকরণ একটা, এই চারটে ফাংশনের জন্য চারটে নাম হয়েছে, বোঝা গেল? এই একই অন্তঃকরণ চারটে ফাংশনের জন্য চারটে বিভিন্ন রকম কর্ম, এই জন্য এই চারটে নাম হয়েছে। এবার প্রশ্ন হলো, এই অন্তঃকরণ যতক্ষণ পর্যন্ত জড় রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো রেহাই নাই। যেটা জয় জয় হরিনাম চিদানন্দ মিত ধাম যেটা বলছেন, সর্বতত্ত্ব অক্ষর আকর যে কীর্তনে বলছেন, লাস্টে বলছেন তব অল্প স্ফূর্তি পায় উগ্রতাপ দূরে যায়। যারা পড়েছেন তারা জানেন, যারা মূল আর পড়েনি আমি আর কী বলবো, আমার অধিক কথা বলা আমার গলা ফেটে, আমি বোঝে না কেউ, দুঃখ লাগে। বলছেন তব অল্প স্ফূর্তি পায় উগ্রতাপ দূরে যায়, লিঙ্গভঙ্গ হয় অনায়াসে। ভক্তিমোহন ঠাকুর অল্প কথায় বলে দিয়েছেন, লিঙ্গভঙ্গ হয় অনায়াসে, যতক্ষণ লিঙ্গভঙ্গ না হচ্ছে ততক্ষণ আপনার রেহাই নেই। লিঙ্গ শরীরকে র্যাপচার ভেঙে গুড়িয়ে দিতে হবে, দিয়ে এবার সূক্ষ্ম শরীর যেটা সেটাকে ভেঙে ফেলে, সেটাও জড় শরীর, এটা রাখলে হবে না, এটাকে বলে কারণ শরীর। সূক্ষ্ম শরীরকে নাম বলে কারণ শরীর। এই কারণ শরীর কেন বলা হয়? এটাই অন্য জন্মের জন্য দায়ী, পরের জন্মের জন্য এটা দায়ী, এটা দায়ী পরের জন্মের জন্যই তোমার কারণ শরীরটা। কারণ, কারণ শরীর কেন বলে? ইট ইজ দ্য কজ, ইট ইজ দ্য কজ ফর ইয়োর নেক্সট বার্থ। তোমার পরের জন্মের জন্য এই কারণ শরীরটা দায়ী, কারণ তুমি উল্টো পাল্টে চলেছ, তুমি বিষয় ভোগ করেছ, তুমি বুঝতে পারোনি। আর যার যার কর্মফল তাকে ভোগ করতে হবে, কারোর বাপের বাপ বাপকে ছাড়বে না। অবশ্যমেব ভক্তব্যম কৃতকর্মম শুভাশুভম, এটা শাস্ত্রের বিচার। প্রত্যেক জীবকে নিজের ক্রিয়াকর্ম, কর্মের ফল ভোগ করতে হবে। তোমার স্ত্রী, তুমি, তোমার ছেলে পেলে যা হোক, কারোর রেহাই নেই। একমাত্র হরিভজন যে করতে পারবে তার কর্মফল চলে যাবে, একমাত্র। আমি বানিয়ে বলছি না, একমাত্র হরিভক্তির দ্বারাই কর্মফল চলে যাবে। যদ ব্রহ্ম সাক্ষাৎ কৃতনিষ্ঠয়াপি বিনাশময়াতি বিনা ন ভোগই অপৈতি নাম স্ফুরণেন তত্ত্বে প্রারব্ধ কর্মেতি বিরৌতি ভেদঃ। রূপ গোস্বামীপাদ বলছেন বিস্তৃত ব্যাখ্যা, প্রারব্ধ কর্ম তাকে ভোগ করতেই হবে, কোনো রেহাই নেই। একমাত্র যেদিন শুদ্ধ কৃষ্ণ নাম আমার হৃদয়ে উদিত হবে, সংসার বন্ধন সমস্ত ছিন্ন হয়ে যাবে। এটা ভক্তিমোহন ঠাকুর কীর্তনে বলছেন না, কুলদেবী কুলদেবী যোগমায়া মরি কৃপা করি আবরণ সংবেরুবে তুমি বিশ্বদরি, শুনেছি আগম বেদে মহিমা তোমার শ্রীকৃষ্ণ বিমুখে ধরি করাও সংসার, শ্রীকৃষ্ণ সানমুখ্য যার ভাগ্যক্রমে হয় তারে মুক্তি দিয়া করো অশোক অবহয় নিষ্কপট হয়ে মাতা আমাপনে চাও। তাহলে যোগমায়ার কাছে প্রার্থনা করছেন আমার সংসার কাটিয়ে দাও। গুরু বৈষ্ণবের কাছে একটাই প্রার্থনা করতে হয়, যদি গুরু বৈষ্ণব বাঞ্ছাকল্প সব কিছু দিতে পারে, তবে প্রার্থনা একটাই করতে হয়, এটা হচ্ছে আমাদের সংসার বন্ধন কী করে যাবে, আমরা কৃষ্ণ ভক্তি কী করে পাবো। এই এবার চৈতন্য মহাপ্রভুর শিক্ষার
শিক্ষাষ্টকেকে শিক্ষাষ্টকের আমি আটটা শ্লোক উচ্চারণ করি যে অল্প অল্প স্পর্শ করব। চেতোদর্পণ মার্জন জানতে পারলেন, মহাপ্রভু বলছেন একমাত্র সংকীর্তন ছাড়া কোনো মতেই চিত্তদর্পণ মার্জন হবে না। আমি ভাগবত থেকে অনেক সাপোর্টিং শ্লোক বলতে পারি কিন্তু সময় হবে না, পাঁচ ঘন্টা বললেও সময় হওয়া মুশকিল। যথা যথা আত্মা পরিমিজ্যতে অসৌ মৎপুণ্য গাথা শবন বিধানৈ তথা তথা পশ্যতি বস্ব সূক্ষ্ম চক্ষুষৈব অঞ্জন সম্প্রযুক্তম, ভাগবতের কথা এই একই চৈতন্য মহাপ্রভু যা বলছেন এই বলছে। যেমন যেমনভাবে জীবগণ সংকীর্তন শ্রবণ কীর্তন করে, পবিত্র শ্রবণ সংকীর্তন, বাজারের সংকীর্তন নয়, সহজিয়ার মতো বাস্তবিক সংকীর্তন, তার চক্ষু পরিষ্কার হবে, অপ্রাকৃতিক জগতের সূক্ষ্ম বস্তু দর্শন করতে পারবে। বোঝা গেল? আমার কথাটা বোঝা গেল না? অনেক উদাহরণ দিলেও বুঝতে পারে না লোকগুলো এত মূর্খ। একটা বাঘ, তার চোখ আছে, চোখ নেই, যার চোখ আছে তার দর্শন আছে, আর যদি বলেন যে অন্ধ তার দর্শন নেই, আমার হ্যাঁ আছে, সেই ব্যক্তির পূর্বজন্মে চোখ ছিল। আমার কথাটা বুঝতে হবে, বুদ্ধিমান ব্যক্তি বুঝবে। কোনো অন্ধ ব্যক্তি তার চোখ নেই, আপনি বলতে আপনি যে বলেন চোখ থাকলেই দর্শন থাকবে, ওই ব্যক্তি তো অন্ধ। আমি বলো অন্ধ তো ঠিকই বর্তমানে, কিন্তু পূর্বজন্মে তো চোখ ছিল, আর সেই অনুপাতে সংস্কারে চক্ষু হয়েছে, অন্তঃচক্ষু। তাহলে দর্শন নিজের সংস্কার অনুযায়ী তৈরি হয়। একটা বাঘ জঙ্গলে রয়েছে, তার কর্মফল ওই ছিল, তার বাঘ ব্যাঘ্র জন্ম হয়েছে, সেই এই মাতাজিকে দেখলে বলবে একটা আমার খাবার পেয়ে গেছি, দুপুরবেলাকার লাঞ্চ পেয়ে গেছি, ও ঝাঁপিয়ে পড়ে মাংস রক্ত মাংস খাবে। ওই মেয়েটাকে পেয়েছে বলে একটু ভালো পেয়েছি, এবার রক্ত মাংসের ভালো খাওয়া, বাঘের দর্শন হলো ওই। আর আমার সামনে যদি ওই মা দাঁড়িয়ে থাকে বলে ভালো মা পেয়ে গেছি, বিষ্ণুপ্রিয়া পেয়ে গেছি, ভালোই হয়েছে। তাহলে দর্শনটা কী করে হয়? ভজনতে দর্শনটা জোর করে হয় না। তাহলে যে কোনো জড়জগতের যত ফিলোসফার আছে তাদের একটা দর্শন আছে, যত বৈজ্ঞানিক আছে তাদেরও দর্শন আছে। আমি একটা বই আজ থেকে 15 বছর আগে লিখতে আরম্ভ করেছিলাম, মধ্যিখানে লেখা ছেড়ে দিয়েছি, আর সময় হয়নি, এখন এটা মনে পড়লে এটা বলতে বলতে। সেই গ্রন্থটার নাম হচ্ছে সায়েন্স অ্যান্ড ফিলোসফি গোস টুগেদার। এটা বিভিন্ন চর্চা করে লিখতে শুরু করেছিলাম কিন্তু আর লেখা অনেক গ্রন্থের কাজে এটা আর পড়ে গেছে, কোথায় গেছে পাতাগুলো লিখেছি মনে নেই। এটা হচ্ছে সায়েন্স অ্যান্ড ফিলোসফি গোস টুগেদার। এই কথাটার মানে বুঝিয়ে দিই, বিজ্ঞান এবং দর্শন একসঙ্গে চলে, তাই জন্য আমি ইংরেজিতে গোস সিঙ্গুলার নাম্বার ব্যবহার করলাম। বোঝা গেল? সায়েন্স অ্যান্ড ফিলোসফি গোস টুগেদার, সিঙ্গুলার নাম্বার ব্যবহার করলাম, কেন যেটাই সায়েন্স সেটাই ফিলোসফি, আজ যেটা দর্শনে আছে তার সেটা বিজ্ঞানে যাবে। যেমন রাইট ব্রাদার্স পাখিগণকে দেখে বলে উঠতে পারে পাখিরা, আমরা উঠতে পারি না, এটা একটা দর্শন। সে কাগজের প্লেন করে আমরা বাচ্চা বয়সে উড়াতাম, এটাকে বলো দর্শন, এটা থেকে সৃষ্টি হলো। তাহলে প্রথমে দর্শন আসবে, তারপর বিজ্ঞান আসবে। সেই জন্য আমি সায়েন্স অ্যান্ড ফিলোসফি গোস টুগেদার, বিজ্ঞান এবং দর্শন ওতপ্রোতভাবে জড়িত, একটাকে আর থেকে আলাদা করতে পারবে না। এমনকি ভজন রাজ্যের যে কথা সেটাও বিজ্ঞান ভিত্তিক হয়। কখন হয়? জ্ঞান লাভ করলো, জ্ঞানটা এখনও কাঁচা, বিশেষ রূপে যখন জ্ঞান লাভ করলো অর্থাৎ অনুভবের সঙ্গে জ্ঞান, সেটা বিজ্ঞান বলা হয়। জ্ঞান আলাদা, বিজ্ঞান আলাদা। কাজেই কথাটা হলো এই, চৈতন্য মহাপ্রভু যেটা বলছেন সেই কথাটা ব্যাখ্যা করতে গিয়ে আমি বললাম, এই বাঘের চক্ষু আছে, বেড়ালের চক্ষু আছে, হ্যাঁ সমস্ত পশুপক্ষীর চক্ষু আছে, তাদের নিজ নিজ কর্মফল অনুযায়ী যে জনি লাভ করেছে তাতে তার দর্শন ক্ষমতা লাভ করেছে, আর যিনি ভজন করছেন সাধু তার দর্শন আলাদা। তাহলে চোখ থাকলেই দর্শন হবে, যিনি অন্ধ তার পূর্বজন্মের কর্মফলে চক্ষু ছিল, এরম দর্শন। তাহলে দর্শন করতে গিয়ে ব্যাখ্যাটা আমি বলতে গিয়ে এই কথা বলতে চাইছি, মহাপ্রভু বলতে চাইছেন সংকীর্তনের মাধ্যমে তোমরা একমাত্র, তোমরা একমাত্র ভালো জায়গায় উপযুক্ত জায়গায় সংকীর্তন শুনবে। যে কথাটা বলতে গিয়ে প্রভুপাদ বলতেন তোমরা উপযুক্ত জায়গায় কানটাকে পাতবে, কি বলতেন? বারবার বলতেন এই কথা, তোমরা উপযুক্ত জায়গায় যেখানে সেখানে পাতবে না, তোমরা উপযুক্ত জায়গায় কানটাকে পাতবে। কেন? এই ওরাল রিসেপশন কানটা শ্রবণেন্দ্রিয় ভগবান ইচ্ছে করে প্রথমেই করেছেন। কেন? শ্রবণেন্দ্রিয় ছাড়া ভগবানের সঙ্গে কানেকশন অন্য কোনো রাস্তা নাই,
একমাত্র বৈকুণ্ঠ বাণী যদি কৃপা হয় সাধুগুরু বৈষ্ণবে, বৈকুণ্ঠ বাণী প্রবেশ করবে হৃদয়ে, আমি তখন কর্ণের মাধ্যমে দর্শন করতে পারবো। বোঝা গেল? কর্ণের মাধ্যমে, কর্ণে ঢুকবে, এবার কানের ভেতর দিয়া হৃদয়ে পশিল গো ব্যাকুল করির প্রাণ, এই কথাটা ওই বিদ্যাপতি বিভিন্ন জায়গায় আছে কীর্তন। যাই হোক, অল্প কথা আমি বলে সারছি। এটা হলো চেতনদর্পণ ছাড়া আর কোনো উপায় নেই। জড়সংসারের সব ভবদাবাগ্নি জ্বলছে, একে অপর সঙ্গে লড়াই করছে, সংসারে শাশুড়ি বউ শ্বশুর শাশুড়ি সব লড়াই করছে, পরপর সংসারে লড়াই চলছে, এক বন্ধু আরেক বন্ধুর সঙ্গে লড়াই করছে, এইভাবে সংসারে সবসময় ভবদাবাগ্নি নির্বাপন, একটাই রাস্তা সেটা সংকীর্তন। তারপরে শ্লোকে বলছেন, নাম নাম অকারী বহুদা নিজ সর্বশক্তি স্তত্তার্পিতা নিয়মিত স্মরণেন কালয় তদ্দৃশি তব কৃপা ভগবান মমাপি দুর্দৈবমি দৃশ্যম মিহাজনী নানু রাগাহা। যে কথাটা প্রহ্লাদ মহারাজ বলছেন, হে ভগবান, তোমার সঙ্গে যোগ যুক্ত হওয়ার একটাই রাস্তা, হরিনাম সঙ্গে বৈকুণ্ঠ জগতে। কিন্তু আমার তো মন বসছে না তোমার কথায়, কী করব? ভগবান আমাদের কৃপা করার জন্য বিভিন্ন নাম এই জগতে নামিয়েছেন, নেমে এনেছেন নামরূপে, কলিকালের নামরূপে কৃষ্ণ অবতার, কিন্তু আমার নামে রুচি নেই। তৃতীয় শ্লোকে বলছেন, একজন হরিকীর্তন যিনি করবেন শ্রবণ কীর্তন, হরিকীর্তনকারীর যোগ্যতা কী? চেতদর্পণম আর্জনম ভব মহাদেবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দিকা বিতরণম বিদ্যাবধির জীবন আনন্দ বুধি না। একটা প্রথমে যে ত্রিনাদবে শুনেছেন তরূপে সহিষ্ণু আমানি নমারদন কীর্তনীয় সদা হরি, হয়ে গেল এটা তৃতীয় শ্লোক। যোগ্যতা হবে না হরিকীর্তন, বৈকুণ্ঠ শব্দ উচ্চারণের যোগ্যতা হবে না, অল্প কথায় আমি বললাম। তৃতীয় হচ্ছে, ন ধনম ন ধনম ন ধনম ন ধনম ন জনম ন সুন্দরী কবিধাম বা জগদীশ কামে মম জন্ম জন্মেশ্বরে ভবতাৎ ভক্তি রহিত কিতুই। হ্যাঁ, এইবার তারপর থেকে এবার সম্বন্ধ জ্ঞান চলেছে, ওই নন্দতুঞ্জ কিঙ্করং পতিতাং বিষ্ণু ভগবান বুধ কৃপায়াত পাত ধুলির সদৃশ্যাম বিচিন্ত হয়, এবার সম্বন্ধ অবিধেয় পরেরটা, বুঝে গেল না? তারপরে হচ্ছে কত নম্বর হলো, বলে যে ন ধনম ন জনম ন সুন্দরী কবিতাম বা জগদীশ কামায় মম জন্ম জন্ম স্বভাবতা ভক্তি রহিত কৃতই ওই নন্দতুঞ্জ কিঙ্করং পতিতাং মাং বিষ্ণু ভগবান বুধ কৃপায়াত পাত ধুলির সদৃশ্যাম বিচিন্ত হয়, নয়নম গদগদ সুধারয়া বদনম গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতম বপু কদা তবে নাম গহনে ভবিষ্যতি। অভিদেয় হলো, সম্বন্ধ হলো অভিদেয়, প্রয়োজন কি? আশ্লিষ্য বাপদতাম পিনস্মম অদর্শ মর্মাহতম করতো বা যথা তথা বা বিদুধাতুলম পট মৎপন নথস্ব সয়েব নব, তুমি তো আমার আমি তো তোমার, কি কাজ অপরধরে। এটা মূলক পোপা যেটা বৈষ্ণবকে এখানে লিখেছেন না, সে দুটি কথা ভুলো না সর্বদা, সে দুটি কথা ভুলো না সর্বথা, কর উচ্চস্বরে হরিনাম রব। এই সে দুটি কথা কোনটা? সে দুটি কথা ভুলো না সর্বদা মানে কি? দুটো কথা কোনটা? তুমি তো আমার আমি তো তোমার, কি পাজ অপরে, হে ভগবান তুমি তো আমার আমি, এই দুটো কথা। এই গুপ্ত কথা মনে রাখলে আর স্ত্রীর সঙ্গে পীড়িত করতে ইচ্ছা হবে না, ছেলে মেয়ের সঙ্গে বন্ধুর সঙ্গে পীড়িত করতে ইচ্ছা হবে, ভগার খালে ডুবে মরতে হবে না। আমার আর কিছু করার নেই, অনেক চিৎকার করলাম কিন্তু অনেক কথা বলবার ছিল, বলতে পার অনেক ব্যাখ্যা কিছু করার। সংসার সিন্ধু উত্তরণে হৃদয়ম যদি সাধ সংকীর্তনামৃত রসে রমতে মনোষে হেমাম বুধো বিহরণে যদি চিত্তবিত্বি চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম। বলো হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, বলো জোরে বলো, বলো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গলায় জোর নেই, খাইনি, ভিটামিনের অভাব, বাঞ্ছা কল্পতরু সিকে বাসিন্দু ব্যবচার পতিতানং পাবন বৈষ্ণব।